So thank you everyone. Welcome to my class. This is my third class on Bravely for the Queen. In the previous two classes, we have actually summarized Bravely for the Queen. As you can see on the screen, that we have read about the themes, the context, and made an analysis of Bravely for the Queen. We have actually talked about a brief biographical description of Mahesh Dattani's life. Born on 7th of August 1958, he is a Bangalore-based Indian playwright. Really a great, famous Indian playwright, as famous as Badol Sarkar and Girish Karnad. So he is really a big name in the Indian playwright scenario. So some of his famous plays are Final Solutions, Dance Like a Man, Bravely for the Queen, The Magi Night in Mumbai, etc., etc., etc. A player context here. Amra bolechilam that Dattani's Bravely for the Queen was first performed in Mumbai on 1991. And hence, this is a very contemporary play. This play actually deals with the three generations, the life of the three generations, the pangs and the oohs, and the inhuman treatment meted out to these women of the three generations. A tinte generation je nari ekdike amra dekhte pacchi baake ekdike alka ebong dolike ebong obosheshe amra dekhte pacchi daksha ke. Daksha is actually a product of the patriarchal oppression because she is autistic and she is incomplete child. She is physically handicapped. And physically handicapped janmanor karon ki the Karun Jitin actually tortured her. Jitin absolutely tortured her when Dolly was pregnant. And hence, the playwright actually divided the play in three acts with titles for each, as if the society is also divided into this way. For example, the women, the men, and free for all. আমাদের সমাজও এরকম ভাবে নারীদেরকে আলাদা করে একটা এক্সক্লুশনারি মেকানিজমের পার্ট হিসেবে মেকানিজমকে ইউজ করে তাদেরকে আলাদা করে রাখার চেষ্টা করে। এই যে এক ধরনের পেট্রিয়ার্কাল ট্রিটমেন্ট একটা উইমেন এর উপরে জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে, ইম্পোজ করা হচ্ছে, সেই ইম্পোজিশন নিয়ে এই প্লে। আমি আগেও বলেছি Bravely for the Queen is a very important text in the sense that we have actually seen various kind of patriarchal formulations or reflections in the lower class family. For example, those who are financially poor, samajer financially poor yada marginalized section, shekhaner manushjon ke amra dekhechi ei purushtantra dara oppressed hote. Kintu for the first time amra ekhane Bangalore, which is a very multi-billionaire city, a metropolis. Shekhankar nari choritro der ekta ritimoto financially robust family te oppressed hote dekchi. Etai Bravely for the Queen er bisheshotto. Onekgulo symbol royeche Bravely for the Queen er bibhinno shomoy use kora hoyeche. Sei symbol niye ami ageo bolechi, ajkeo bolbo. Bonsai er symbol, bonsai ke use kora hoyeche as a stunted growth, as a symbol of the stunted growth, যেখানে নারীদের growth থাকে, তার সম্ভাবনা থাকে, তার possibility থাকে, সেখানে nipped in the bud, সেটাকে মূলে সমূলে বিনষ্ট করা হচ্ছে। For example, in this case, in this context, Daksha is an example of this bonsai, যার stunted growth ইচ্ছে করে করা হয়েছে। এই গল্পের অত্যন্ত important symbol, the symbol of the Kanhaiya, Kanhaiya মানে কৃষ্ণ। কৃষ্ণ is the symbol of the love, the alluring love, and it actually symbolizes, it's an imaginary character. Ei choritro ke imagination e kebol matro exist kore, ashole exist kore na. Ekta young cook je ekta old cook ke ekjon purono brittoi barite royeche she koyek din grame geche tar jonno kanhaiya ke replace koreche, and as if bole Dolly ebong Alka project korche, kintu ashole erokom kono choritro nei. Ei kanhaiyar je non existence that actually symbolizes the disappointment, the psychological trauma, the horror, the pain inside the life of these Trivedi household women.
জীবন যে আসলে ফাঁকা, ভিতর থেকে সম্পূর্ণ খোকলা, সেই বিষয়টা খুব ভীষণ ভাবে এই কানাইয়া চরিত্রের মধ্যে দিয়ে ফুটে উঠে। কানাইয়া চরিত্র ইজ অলমোস্ট লাইক আ ক্যাথারসিস, ক্যাথারসিস ইন দ্য সেন্স আউটলেট লাইফের এই যে সাইকোলজিক্যাল ট্রমা, এই যে প্রত্যেক দিনের টর্চার যেটা জিতিন এবং নিতিন তাদের উপরে জোর করে চাপিয়ে দিচ্ছে, সেই যে পেট্রিয়ার্কাল সেটআপের টর্চার সেখান থেকে পালাবার একটা পথ হিসেবে, একটা ভেন্টিলেশন, একটা ড্রেনেজ সিস্টেম হিসেবে ইউজ করছে এই কানাইয়ার ইমেজারি। এছাড়াও অবশ্যই নায়না দেবী ঠুমরি ইজ এ ভেরি ইম্পর্টেন্ট সিম্বল। নায়না দেবী ইজ এ কুইন, রাজস্থানী কুইন, and she has had decided to take the bold decision to sing love songs, ঠুমরি basically, usually which is preserved for the twites, for the prostitute. আমাদের ভারতীয় সমাজে ধরে নেওয়া হয় কেউ কেউ ডাকছেন, আমাদের ভারতীয় সমাজে ধরে নেওয়া হয় এই যে নায়না দেবীর ঠুমরি ইজ অ্যাকচুয়ালি সিম্বল অফ, কেউ এটা আসছিল মনে হচ্ছে, আমি দেখতে পাইনি, তাকে একবার আসতে বলো। সো নায়না দেবীর সিম্বলকে এখানে ধরে নেওয়া হচ্ছে, নায়না দেবী ইজ এ কুইন বাট হিয়ার শি ইজ অ্যাকচুয়ালি সিঙ্গিং ঠুমরি, অ্যান্ড অ্যাট দ্য সেম টাইম দ্য সোসাইটি অ্যাকচুয়ালি ইজ প্রোটেস্টিং, সমাজ তাকে মেনে নিচ্ছে না, তা সত্ত্বেও উইথ দ্য হেল্প অফ হার হাজবেন্ড she is actually continuing the singing. So through this, the Naina Devi's Ṭhūmri, we are acquainting with actually a world of in which there is social ostracism. Social ostracism means controlling the marginalized portions of the society. জোর করে সমাজের যারা excluded portion এর লোকজনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি। এবং অবশ্যই দ্য ভেরি ইম্পর্টেন্ট সিম্বল ইজ দ্যাট অফ দ্য কুইন, সিম্বল অফ দ্য কুইন, খুব লড়ি মারদানি হতো, ঝাঁসি বালি রানী থি, এই যে মানে কেবলমাত্র মারদানি, মারদানি মিন্স ম্যাসকিউলিনিটি, সেই ম্যাসকিউলিনিটি সিম্বলটা কেবলমাত্র নারীদের থাকবে না, কেবলমাত্র পুরুষদের থাকবে, নারীরা কোনোভাবে ম্যাসকুলাইন ওম্যান হতে পারবে না। এই যে জোর করে চাপিয়ে দেওয়া যে রীতি, তার বিপক্ষে ব্রেভলি ফর দ্য কুইন গর্জে উঠছে। ব্রেভলি ফর দ্য কুইন, দ্য কুইন ক্যান ফাইট ব্রেভলি, অফকোর্স ইট ক্যান, ইট রেফার্স টু দ্য ঝাঁসি রানী লক্ষ্মীবাই, লক্ষ্মীবাই হু অ্যাকচুয়ালি ফট এগেনস্ট দ্য ব্রিটিশার্স ফ্রম 1857 ইন দ্য সিপয় মিউটিনি। She was the Deen Queen, আমরা জানি যে বাচ্চাকে সঙ্গে নিয়ে তিনি কিভাবে এই লড়াই একা লড়েছিলেন। এই সিম্বলিফিকেশনকে ডলিকে এবং আলকাকে এই ব্রেভলি ফর দ্য কুইনের চরিত্রে বসানো হচ্ছে। ফলে দিস ইস দিজ আর দ্য ভেরিয়াস সিম্বলস, সেই সিম্বলের উপরে গোটা প্লে অপারেট করছে। ক্লিয়ার? ফলে এরপরে আমরা যেটা করব, আমরা টেক্সটের দিকে যাব এবং টেক্সটটা খানিকটা তোমাদের জন্য পড়ার চেষ্টা করব। আমি অলরেডি টেক্সটের বিভিন্ন অংশ দেখিয়েছি তোমাদেরকে এটা পড়াতে গিয়ে। এখন আমরা যেটা প্রথমেই কাজ করবো সেটা হচ্ছে এই যে ড্রামাটিক যে স্ট্রাকচারটা, আমাদের যে চরিত্রগুলো আমরা জানি, আমাদের এই গল্পের চরিত্র আছে ডলি ত্রিবেদী, অফকোর্স অলকা ত্রিবেদী, ললিতা, আমরা আগেই বলেছি ললিতা ইজ অ্যাকচুয়ালি দ্য ওম্যান হু ওয়াজ অ্যাকচুয়ালি দ্য ওয়াইফ অফ দ্য শ্রীধর। দেন দের ইজ বা, বা ইজ এ ক্যারেক্টার হু ইজ the matriarchal head of this family. Then there is Jiten Trivedi, then there is Niten Trivedi. এদের নাম দেওয়া আছে রীনা, সাজিনী, তারা, রামা সেশন, এরা হচ্ছে অ্যাক্টর বা অ্যাক্ট্রেসেস যারা এই বোম্বেতে 2 আগস্ট 1991 সালে ব্রেভলি ফর দ্য কুইন যখন প্রথম স্টেজ হয় এরা অভিনয় করেছিল। আমরা টেক্সটের মধ্যে অল্প করে ঢুকছি এবং আমরা টেক্সটটাকে বেশ তাড়াতাড়ি পড়ার চেষ্টা করব, না হলে আমরা এই নন ডিটেইল টেক্সট শেষ করতে পারবো না। Yes. The first paragraph is basically a description of the structure of the theater, the structure of the drama. যে স্ট্রাকচারের মধ্যে দিয়ে
এই পুরো থিয়েটারটা নিজেকে এক্সপ্রেস করেছে। আমি অলরেডি তার ছবি এঁকেছি, তিনটে তলার মধ্যে দিয়ে এই ড্রামাটা পুরোপুরি স্টেজ হচ্ছে। দ্য লিভিং রুম অফ দ্য ডলি অ্যান্ড জিতেন ত্রিবেদী ইন আ পশ সুবার্ব অফ দ্য ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোর একটা অত্যন্ত পশ সুবার্বের মধ্যে এই লিভিং রুম অফ ডলি এবং জিতেন ত্রিবেদীতে এই গল্প ওপেন আপ হচ্ছে। দ্য ডেকর ইজ এক্সপেন্সিভ, ডেকোরেশন ইজ ভেরি এক্সপেন্সিভ, দেয়ার আর এক্সপেন্সিভ থিংস ইন দ্য রুম, সো ইটস আ ভেরি সফিস্টিকেটেড অ্যান্ড আর্বান হাউস হোল্ড অ্যান্ড পারহ্যাপস টেস্টফুল, বাট ব্যাডলি মেনটেন্ড, প্রপারলি মেনটেন্ড হচ্ছে না, এদিক ওদিক ছড়িয়ে রয়েছে। Upstage center is dominated by a well-stocked bar. আমরা দেখতে পাচ্ছি যে আপস্টেজ তার মধ্যে কিন্তু একটা অংশ রয়েছে, সিগের উপরের অংশটা well-stocked bar, একটা bar রয়েছে. That is a place of intoxication. On a higher level, alcoholic storage. On a higher level is the bedroom of Jiten and Nitin's mother. একেবারে higher level এ Jiten এবং Nitin's mother referred as bar. For a bar যে upperly existence. যে একেবারে উপরের দিকে তিনি বসে সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করছেন, সেটা সিম্বলাইজ করছে যে ইন স্পাইট অফ দ্য ফ্যাক্ট দ্যাট শি ইজ বেড রিডেন অ্যান্ড ইজ ভিজিবল থ্রু দ্য স্ক্রিন ওয়াল হোয়েন ইট ইজ ব্যাকলিট, কেবলমাত্র তাকে দেখা যাচ্ছে স্ক্রিন ওয়ালে তার শিলাউট, হোয়েন ইট ইজ ব্যাকলিট তার ছায়াটা দেখা যাচ্ছে, অ্যাজ ইফ হার শ্যাডো ইজ অলওয়েজ ওমনিপোটেন্ট অ্যান্ড ওমনিপ্রেজেন্ট। আমরা অ্যাক্ট থ্রি তে ফ্রি টু অল এ যখন সমস্ত কিছু ভেঙে পড়ছে এই ওয়েল মেনটেন স্ট্রাকচারটা, তখন আমরা দেখতে পাবো যে সে বলেছিল জিতিনকে, ইনস্টিগেট করেছিল ডলিকে শাস্তি দেওয়ার জন্য, এবং এর ফলে প্রেগনেন্ট ডলিকে ফিজিক্যাল অ্যাসল্ট করেছিল জিতিন, যার প্রোডাক্ট হচ্ছে দাক্ষা। এর ফলে বা অনেক সময় এই দাক্ষার কথা এলে শি ইজ অ্যাকচুয়ালি ফিলিং গিল্ট, সে গিল্ট ফিল করে, কারণ সে বোঝে যে খারাপ কাজটা যে করেছে তার জন্য সে নিজে দায়ী। A staircase is visible along with a small landing which leads to both Ba's bedroom and Dolly's bedroom upstage. Upstage left is a largish window overlooking in front of the house. উপরে একটা বড় উইন্ডো রয়েছে। And next to it is a stereo system. একটা stereo system আছে। Music can be heard. It is a thumri sung by Naina Devi. So from the very beginning of the play, the symbol of the Naina Devi's music, that Naina Devi was really a queen of Rajasthan. But she has decided to sing Thumri, which is actually a song sang by the twaibs, the prostitutes, the whores. But Dolly is practicing this kind of song. So this is actually a kind of subversion and transgression of the patriarchal rules among norms and regulationary pokke ruke dananor je prochesta seta amra prothom thei kintu ei text er moddhe bujhte parchi. Pale this description, this is known as stage direction. Stage direction keno deya hoy, why stage direction is generally given, any idea? Ke bolte parbe stage direction keno deya hoy? What is the use of stage direction? Anyone? Sorry, stage direction der moddhe diye play ta atmosphere ta bojha jay. Right, ek number, du number, it is very important because staging a drama is actually meant for staging, for performance. Er phole bishoy ta hocche, dhoro jak Shakespeare ekta natok likheche. Shakespeare er natok ekhon Orbita, Suparna, সুহানা, কোয়েল এরা পারফর্ম করতে পারে, তখন তো শেক্সপিয়ার বেঁচে নেই, শেক্সপিয়ার ইজ নট অ্যালাইভ ইন 2021 ইন হেতমপুর ইন বীরভূম, দেন হাউ উইল শেক্সপিয়ার কনভে হিজ মেসেজেস, হিজ ইনস্ট্রাকশনস টু দ্য ড্রামা মেকার্স অর টু দোজ পিপল হু আর ক্রিয়েটিং দিস ড্রামা, তাদের জন্য কেমন করে ইনস্ট্রাকশন তিনি দেবেন? এই যে ব্রেভলি ফর দ্য কুইন এর এই যে ড্রামাটা, এটা দাত্তানি ছাড়াও আমরাও তো এটাকে স্টেজে মঞ্চস্থ করতে পারি, অফকোর্স মেনটেনিং দ্য কপিরাইট রুলস এন্ড রেগুলেশনস, যেহেতু একটা অথরের জন্মের 75 বছর পর্যন্ত, মৃত্যুর 75 বছর পর্যন্ত তার কপিরাইট থাকে, তিনি মারা যাওয়ার 75 বছর বাদে তার কোনো কপিরাইট থাকে না, যে কোনো কেউ সেটাকে ইউজ করতে পারে অন্য কোনো কাজে, কোনো পারপাসে, ফর স্টেজিং, ফর আদার থিংস। ফলে দাত্তানির ক্ষেত্রে দাত্তানির পারমিশন নিতে হবে, কিন্তু ফর এক্সাম্পল শেক্সপিয়ার বা ফর এক্সাম্পল মার্লো,
এদের তো নাটক করতে গেলে পারমিশন নিতে হবে না, ফলে স্টেজ ডাইরেকশন আর ভেরি ইম্পর্টেন্ট, বিকজ যাতে ড্রামাটিস্টের যে ভিজন তিনি কি বলেছেন স্টেজের মধ্যে কি এলো কে গেল কখন সলিলো কি হবে কখন অ্যাসাইড হবে স্টেজ কেমন করে ক্রিয়েটেড হবে স্টেজের মধ্যে কি কি ডেকোরেশন হবে এই পুরো ইনফরমেশন যাতে অডিয়েন্সের কাছে আসে and that's why stage directions are very important. Bolo clear holo? Yes sir. Amra ekebare golper shurute dekhte pabo Lalita and Dolly are actually talking with one another and Lalita says hello Dolly, puzzled, oh hello. Lalita is appearing in Dolly's room. Lalita is actually the wife of Sridhar. They are continuing this conversation, that's not very much important. আমরা দেখতে পাবো এমন একটা ওয়ার্ল্ড কে, দ্য ওয়ার্ল্ড ইজ আ ভেরি মাচ অ্যাফ্লুয়েন্ট অ্যারিস্টোক্রেটিক, বাট ইন দ্য সাবটেরেনিয়ান ওয়েজ, তলার দিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে সামথিং ইজ অপারেটিং, কিছু একটা কাজ করছে তার তলাতে, ভিতরে কোন একটা টেনশন, সাম কাইন্ড অফ টেনশন ইজ বিল্ডিং. সো ডলি সেজ, অ্যাজ ইউ ক্যান সি আই ওয়াজ গেটিং রেডি, মাই মাস্ক ইজ অলমোস্ট ড্রাই. And Lalita says, I lie down under the ceiling fan. Dolly is introducing with a masked face. Masking, ekhetre masking mane masker onek dhoroner mane hoy. This masking is basically a cosmetics. Jeta mohilara use kore mud mask, nijederke onek beshi kore forsha protipanno korar jonno. Mane bibhinno mane bhabe eta ki use kora jay. It can be for much more fairer skin, it can be for the a pimple free skin and other things, but this mask is generally used as a cosmetic purpose. As you can see, I was getting ready, my mask is almost dry, my mask is almost, I'm ready hocchi kotha ta berbo, amar mask ta pray dry hoye geche, it is almost cracking, phete phete geche, er pore ami mukh ta dhuye nebo basically. But the symbol of the mask is more than the face mask or more than a cosmetics. It is almost wearing your mask over your face. Amra ei golpo jure bibhinno shomoy dekhbo je mukher mukhosher arale mukh lukiye royeche. You wear your mask so well that your mask becomes your face. Tumi emon bhabe tomar mukh ta mukher opore mukhosh dheke diye rekhe diyecho je tomar mukh tai mukhosh hoye geche. এই গল্পের অ্যাক্ট ওয়ান জুড়ে এই মুখোশ পরা নারী চরিত্রদের আমরা বারবার দেখব, দে আর ট্রাইং টু প্রজেক্ট অ্যাজ ইফ দে আর হ্যাপি, দে আর ট্রাইং টু প্রজেক্ট অ্যাজ ইফ দে আর গুড, বাট দে আর নট, দে আর অ্যাবসলিউটলি সাপ্রেসড অ্যান্ড অপ্রেসড বাই দ্য বার্ডেন অফ দ্য প্যাট্রিয়ার্কি, বাই দ্য বার্ডেন অফ দ্য শোভিনিজম, অ্যান্ড দে আর অলমোস্ট কোল্যাপসিং, এবং কোল্যাপস সম্পূর্ণ হবে অ্যাক্ট থ্রি তে গিয়ে, যখন একটা আমরা দেখতে পাবো যে এমন একটা family মধ্যে ত্রিবেদী হাউসহোল্ড ইজ নাথিং বাট আ কাইন্ড অফ অলমোস্ট লাইক আ প্রিজন, একটা প্রিজন ছাড়া অন্য কিছু নয়, একটা জেলখানা ছাড়া অন্য কিছু নয়, সেখান থেকে তারা সবাই বেরোতে চায়, বাইরের মধ্যে ফ্রিডম চায়, ফলে দি ইউজ অফ দ্য মাস্ক ইজ ভেরি ইম্পর্টেন্ট, অ্যাজ আই এম কন্টিনিউসলি সেইং, দ্য টেক্সট ইজ অ্যাকচুয়ালি মাচ মোর সিম্বলিক ইন নেচার. So Lalita said that I can do my meditations in Shavasan at the same time. Once the neighbor's boy peeped through our window and saw me lying flat on my back in the middle of the room, he thought I was dead or dying or something. He called the watchman. She bebe chilo je ami mara gechi hoyto bhitore bhitore she to marai geche, she is as if completely dead, she is not alive, tar onno ekta self beche ache. Prottekta kotha symbolic, she symbolic kothar moddhe ললিতা ডলিকে বলছে, অন্যদিকে ডলি ললিতাকে বলছে, বিভিন্ন সময়ে আমরা দেখতে পাচ্ছি যে এই মাস্কের কথা, প্রথমে ডলি বলল যে আমার ড্রাই, ললিতা বলল যে আমিও হয়তো ভেতরে ভেতরে মারা গেছি, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ললিতা বলছে ওয়েন আই হ্যাভ মাই মাস্ক অন ইট ড্রাইজ ফাস্টার, আমি যখন মাস্ক পরে থাকি এটা তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়, ফলে মাস্কিং, the symbol of the masking symbolizing wearing a mask over your face. Dolly bolche afraid I would crack my mask, je kono shomoy ami amar mask ta crack kore felte pari, tumi amar jiboner bibhinno ongsho dekhe felte paro, amar jibone jala jontrona, the pangs, the ooze, the agony, the pain of my life can be visualized by you, and hence I'm wearing the mask. Ami shikano mask ta pore achi.
আমরা এই কনটেক্সটে দেখতে পাবো ললিতা এবং ডলির মধ্যে কনভারসেশন চলছে। ডলি খুব একটা কমফোর্টেবল নয় সেখানে ললিতা এসছে। আমরা জানতে পারবো যে ললিতাকে ড্রপ করে দিয়ে গেছে তার হাজবেন্ড শ্রীধর, ড্রপ করে তার ওয়ার্কপ্লেসে চলে গেছে। এবার বেসিক্যালি ডলি এই বাড়ি থেকে কোনো একটা কাজে বেরোবে এবং বলছে হোপ ইউ উইল সুন লিভ দিস হাউস। তখন সে বলল যে না আমি তো মানে এই বাড়ি থেকে এখন যাবো না। বলছে ওয়াই তুমি এখন থেকে যাবে না কেন? বলছে আসলে আমার হাজবেন্ড তো এইমাত্র ড্রপ করলো তাহলে আবার তাকে আসতে হবে। ফলে এই যে ললিতার যে কিউরিওসিটি এই ডলি এবং আলকার জীবন কেমন ভাবে তারা বেঁচে আছে তাই আমরা দেখতে পাবো। সোশ্যাল হায়ারার্কিতে ললিতা অনেক তলাতে বিলং করে, ডলি অনেক উপরে বিলং করে এবং ডলি সেটা মাঝে মাঝে রিমাইন্ড করে দেওয়ার চেষ্টা করছে। সো এখানে ডলি বলছে নো নো আই ডিড হোয়াট ওয়াজ আই ওয়াজ ট্রাইং টু রিমেম্বার ওয়াজ হুজ ওয়াইফ আর ইউ, তুমি কার স্ত্রী সেটা আমি ভাবার চেষ্টা করছি। মানে অ্যাজ ইফ ডলি ললিতাকে চেনে না, খুব ভালো করেই চেনে, অনেকবার দেখেছে। But Dolly is always trying to show off her aristocratic status. যেটা বেশিক্ষণ থাকবে না। What I mean is your husband, I know, is working for my husband. আমি জানি তোমার হাজবেন্ড আমার হাজবেন্ডের জন্য কাজ করছে। বারবার রিমাইন্ড করা। Jitin did mention that Lalita will be coming. She happens to be so-and-so's wife. এর স্ত্রী ললিতা, Jitin বলেছিল। কিন্তু which is what I have forgotten. কার স্ত্রী তুমি ভুলে গেছো? এই যে বারবার একটা খোঁচা বেড়ে কথা বলার প্রচেষ্টা ডলি কিন্তু এখানে করছে। আই গেট হোয়াট ইউ মিন, ওয়েল আই এম শ্রীধরস ওয়াইফ। ডলি ফেইনিং রিকগনিশন, চিনতেই পারছেন, অ্যাজ ইফ ও ইউ আর শ্রীধরস ওয়াইফ, ও আচ্ছা তুমি শ্রীধরের ওয়াইফ, অফকোর্স ললিতা ডু ইউ রিমেম্বার হিম, ডোন্ট ইউ, তোমার কি তাকে মনে নেই? ডলি মিকলি নো, ললিতা সেড হি হ্যান্ডেলস দ্য রেভাটি অ্যাকাউন্ট। আমরা জানবো What is Revati? Revati is basically an advertisement campaign for the female undergarment. She handled kore her husband, Lalita's husband Sridhar. And this kind of symbol is merely the objectification and the commodification of the women. Nari ke je tara ei purush charitra tader advertisement agency's office e ponno bole treat kore. Nari ponno chhara, commodity chhara onno kichu noy. সেইটা ওই রেভাটি ক্যাম্পেইনের মধ্যে দিয়ে আমরা বুঝতে পারবো অ্যাক্ট টু তে আরো পরিষ্কার ভাবে। ফলে রেভাটি হোক, নয়না দেবীর ঠুমরি হোক, বনসাই হোক, এই সিম্বল গুলোকে বারবার টেক্সট জুড়ে ইন্ট্রোডিউস করা হয়েছে। ললিতা নিজেকে ইন্ট্রোডিউস করতে গিয়ে বলছে দে আর বিগেস্ট ক্লায়েন্টস, আমার হাজবেন্ড সব থেকে বড় বড় ক্লায়েন্ট গুলোকে ডিল করে। রেভাটি দ্য বিগেস্ট ক্লায়েন্ট, তার অ্যাডভার্টাইজমেন্ট এজেন্সিকে, অ্যাডভার্টাইজমেন্ট এজেন্সি কি করে? অ্যাডভার্টাইজমেন্ট এজেন্সি ঠিক করে ল্যাঙ্গুয়েজ, অ্যাডভার্টাইজমেন্ট এজেন্সি ঠিক করে কেমন ভাবে পোস্টার ঠিক হবে, ফটোশপের সমস্ত কাজ থেকে শুরু করে প্রপার ক্যাম্পেইনিং, কোন ল্যাঙ্গুয়েজে কথা বলা হবে, কিভাবে অ্যাডভার্টাইজমেন্ট করা হবে, কতটা ডিউরেশন হবে অ্যাডভার্টাইজমেন্টে। জেনারেলি অ্যাডভার্টাইজমেন্ট কোনোদিনই 30-45 সেকেন্ডের বেশি হয় না, সুরভিত অ্যান্টিসেপ্টিক ক্রিম বোরোলিন। ফলে ওই ছোট্ট সময়ের মধ্যে 30-45 সেকেন্ডের মধ্যে একটা জিনিসকে কেমন করে বিক্রি করব, কেমন করে তার টার্গেটেড অডিয়েন্সের কাছে পৌঁছে দেব, ঠিক করে অ্যাডভার্টাইজমেন্ট এজেন্সি। ফলে নারীকে পণ্য করাই হোক বা যে কোনো জিনিসকে পণ্য করে মানুষের কাছে বেচা, বেসিক্যালি সেলিং দ্য কমোডিটিস, দ্যাট ইজ দ্য মেইন ফাংশন অফ দ্য অ্যাডভার্টাইজমেন্ট এজেন্সি। এবং বাই মেকিং জিতিন এন্ড নিতিন দা owner of that advertisement agency, Mahesh Daktani is actually showing them as the representative of the capitalist society. পুঁজিবাদের সমর্থক যারা নারীকেও পুঁজি হিসেবে ডিল করছে, they are treating as in women as capital. ফলে আমরা এক্সট্রা জুড়ে এগিয়ে যাব নিজের ইম্পর্টেন্স দেখাবার জন্য। ললিতা বলছে ইওর শ্রীধর অ্যাকচুয়ালি হ্যান্ডেলস দেম, ইওর হাজবেন্ড অ্যান্ড ইওর ব্রাদার ইন ল মিন্স অ্যাকচুয়ালি নিতিন, কল হিম রেভাটি শ্রীধর বিকজ দেয়ার আর সো মেনি শ্রীধরস ইন দ্য অফিস, অনেক শ্রীধর রয়েছে, তাদেরকে রেভাটি শ্রীধর বলা হয়। আমরা এগোচ্ছি, ললিতা এবং ডলির মধ্যে কনভারসেশন চলছে। এখানে ললিতাকে ডলি বলবে is there anything wrong? Jigesh korbe je look it's been really nice meeting you again Lalita, but
I must get dressed. Jitin will be here too soon to pick me up. Jitin amake kare nite ashbe. আসলে দেখবো যে জিতেন কখনোই নিতে আসবে না, অ্যাজ ইফ ডলি প্রজেক্ট করছে নিজেকে একটা বিজি ওমেন হিসেবে, জিতিনের সঙ্গে সবসময় একটা ভালো সম্পর্ক হিসেবে, কিন্তু আসলে জিতিন তার খোঁজ খবর রাখে না, কারণ আমরা দেখবো গোটা অ্যাক্ট ওয়ান জুড়ে তারা একে অপরের কনভারসেশন চালিয়ে যাবে, এবং অ্যাক্ট টু তে ন্যাচারালি এটা মেনদের দিকে ফোকাস হবে, মেনরাও নিজেদের কাজে ব্যস্ত, এবং অ্যাক্ট থ্রি তে যখন রাত্রে হবে তখনই জিতেন ফিরবে, তার আগে ফিরবে না। So Dolly bolche, a little wary, you can't leave. Lolita bolche, sorry, I can't leave. I am to berote parbo na. Bolche, why? You can't leave. Bolche, why do I go? Kothay jabo? Bolche, home. It's too far. I can't go on my own. Ami to niye jete parbo na. Bolche, to gari nei. Why don't you call your husband and ask him to pick you up? Bolche, he just dropped me here. Why did he go to the office? That's where my husband is. Sekhane tomar husband ache. That's why he's gone there. After dropping you here, he came all the way to the Kuramangala at Bangalore at Jaga to drop you here and then went back to the Grand Road, our Grand Road fire gache. Because Mr. Trivedi asked him to, but Mr. Trivedi jaga horat kore dekeche. Mr. Trivedi mane my brother-in-law, which you know, your husband. They are meeting there to discuss important work, which well, if they are, then it's simple. I'll just call office and sort it out. Bole, office call korlo. Did Mr. Trivedi at least tell you why we were meeting? Dolly engaged bhelo abar dial korche. Well, you are supposed to discuss the masked ball. Masked ball, amra jani ball is a form of dance, ball dance. Masked ball at organized by a masked ball. Women ra shei ball dance kemon kore hobe, shei party ta kibhabe hobe seta discuss korche. At advertisement agency er malik tar barite ekta masked ball throw koreche ebong daitto diyeche তার যে শ্রীধর, তার যে তার যে এমপ্লয়ি, তার ওয়াইফকে, মানে অ্যাজ ইফ শ্রীধর বলেছে যে তুমি একবার গিয়ে তো মেয়েদের ব্যাপার, অ্যাজ ইফ তুমি গিয়ে এটাকে ডিসকাস করে নাও মহিলাদের মহলের মধ্যে। ফলে এই যে বারবার একটা ডিভিশন বিটুইন দ্য মেল অ্যান্ড দ্য ফিমেল ওয়ার্ল্ড, ইট ইজ ক্রিয়েটিং ইন দিস টেক্সট। সো আমরা অনেকটা এগিয়ে যাচ্ছি, এখানে একই ধরনের কনভারসেশন যে ললিতা বলছে উই লিভ ইন আর টি নগর দ্য আদার এন্ড অফ দ্য ওয়ার্ল্ড, আমি কেমন করে এখানে যাব, অ্যান্ড এখানেই এক্সপ্রেস হবে খানিকটা পেট্রিয়ার্কাল অ্যাটিটিউড। শ্রীধর থিংস ইট ইজ আনসেফ ফর দ্য উইমেন টু মুভ অ্যাবাউট অ্যালোন অ্যাট দ্য নাইট, রাত্রেবেলা শ্রীধর মনে করে যে উইমেন রা আনসেফ। আই হ্যাড টু অ্যাডমিট ইট বাট হি ইজ রাইট, আমি সত্যি সেটা অ্যাডমিট করতে চাই না, কিন্তু অনেক ক্ষেত্রে সেটা সত্যি। সো ললিতা এবং ডলির মধ্যে কনভারসেশন চলছে, এর ফলে Dolly kintu is unaware je what is Revati, and Lalita will reveal the what is the Revati. It's a new range of the color coordinated nightwear and underwear for the women, very exclusive stuff. Now this is extremely confidential, we haven't as yet bagged the account, it could be confidential. Amra ekhono account ta bag korini, phole amra bujhte parchi je Sridhar is very much a talkative guy, he at least discusses the professional things with his wife. Dolly janei na je Revati ki. Dolly is very much unaware about the campaign of the Revati, but Lalita knows. They are doing what is called the speculative campaigning. Speculative campaigning hocche emon ekta campaigning jeta jokhon ami jani na je ami kono ekta advertisement amar hate pabo ki pabo na, কিন্তু তাও সেই প্রোডাক্টটা লঞ্চ করার জন্য আমি প্রোডাক্টের মতো করে একটা জিনিসের কথা ভেবে প্রচার চালাচ্ছি, তাকে বলা হয় স্পেকুলেটিভ ক্যাম্পেইনিং। অনেক ক্ষেত্রে স্পেকুলেটিভ ক্যাম্পেইনিং তোমরা দেখছো, তোমরা তো ভুলে গেছো যে যেখানে অরিজিনাল প্রোডাক্টকে না দেখিয়ে সেই প্রোডাক্টের মতো করে কিছু একটা বলা হয় এবং আমরা দেখি অডিয়েন্সরা সেই বিষয়ে অ্যাট্রাক্টেড ফিল করছে কি করছে না, মানে টার্গেটেড অডিয়েন্সটাকে খুঁজে বার করা হয়। এটা যে কোনো বড় বড় কোম্পানি হিন্দুস্তান লিভার, ব্রিটানিয়া, আইটিসি এরা করে। আমরা এগিয়ে যাচ্ছি। সো ডলি এবং ললিতা যখন কথা চলছে তখন তারা, ডলি ইজ টকিং অ্যাবাউট দ্য ড্রিম, ড্রিম অফ দ্য টুইন হাউসেস রাইট ইন দ্য মিডল অফ দ্য নো হোয়ার, দুটো বাড়ি রাইট ইন দ্য মিডল অফ দ্য নো হোয়ার সিগনিফাইজ ইমাজিনারি লোকেশন, যেটা কোনোদিন সম্ভব নয় বাস্তবে, বাস্তবের বাইরে। ফলে এমন একটা হাউস যেটা কোনোদিন এক্সিস্টই করে না, ফলে
ও চাইছে দ্য হাউস উই হ্যাভ টুইন হাউসেস টু ফর দ্য টু মেন টু ফর দ্য টু উইমেন মানে একটা জায়গায় থাকবে ডলি এবং জিতিন আর একটা জায়গায় থাকবে নিতিন এবং আলকা ইমাজিনারি হাউস তার মাথার মধ্যে সে সবসময় চলছে ডলির কিন্তু কোনোদিন এরকম হাউসে সে পাবে না কেন কারণ বাবা উইল অলওয়েজ রিমেম্বার অ্যাজ দ্য ম্যাট্রিয়ার্কাল হেড অফ দ্য ফ্যামিলি এই ফ্যামিলির একদম মাথার উপরে তোমরা দেখতে পাচ্ছ বাবা বসে আছে দ্য শিলাউটেড ফিগার ছায়ার মতো করে পুরো সিস্টেমটাকে নিজের নিয়ন্ত্রণে রেখে এই সময় কথা বলতে বলতে হঠাৎ ফাঁসতে গিয়ে ডলি লাভ সাজ and then stops who have cracked my mask or mask crack kore fella isolated yes but they were adamant they wanted their huge beautiful houses twin houses side by side one for each brother and two sisters one for each brother at prottekta ekekta brother er jonno dutu pashapashi bari and two sisters kintu dujon sister er jonno kono alada bari kotha mention nei kintu dolly mention korlo one for each brother আমি সত্যি ভাবি যে তোমার সিস্টার তোমার পাশেই রয়েছে রাইট নেক্সট টু ইউ মানে তোমার বাড়ির পাশে নয় বাড়ির মধ্যেই আছে বেসিক্যালি ডলি বলছে ইয়েস Fantastic, হ্যাঁ দারুণ দারুণ ব্যাপার আর কি ফলে এরপরে বেডরুমের ডিসক্রিপশন থ্রি বেডরুমস টু আপস্টেয়ার্স এন্ড ওয়ান ডাউন দাক্ষা প্রেফার্স দ্য ডাউনস্টেয়ার্স ওয়ান দাক্ষা এই প্রথম আমরা দাক্ষার কথা শুনলাম হুইজ দাক্ষা জিজ্ঞেস করছে লালিতা আই ডোন্ট সাপোজ জিতিন মেনশন আওয়ার ডটার টু ইউ কোনোদিন জিতিন তার ডটারদের কথা বলেনি লালিতা নো আই হ্যাভেন স্পোকেন টু হিম ভেরি মাচ আমি তো ওর সঙ্গে বেশি কথা বলি না আমি শ্রীধরের থ্রু দিয়ে ইন্ট্রোডিউস হয়েছি হি ডাজন্ট মেনশন দাক্ষা বাট হি মেনশনস মাই টেলারিং ললিতা বলছে সে দাক্ষার কথা বলেনি অথচ আমার টেলারিং এর কথা বলেছে মানে দাক্ষা যে একটা প্লেস অফ দ্য উন্ড একটা ক্ষতর জায়গা যে কথাটা বারবার জিতিন মেনশন করতে চায় না ইটস আ উইক পয়েন্ট ফর জিতিন জিতিন ইজ রেসপন্সিবল ফর ক্রিয়েটিং আ হ্যান্ডিক্যাপড অটিস্টিক চাইল্ড হি ইজ অ্যালোন রেসপন্সিবল সে একা রেসপন্সিবল এই মানুষটাকে তৈরি করার জন্য এই সন্তানকে জন্ম দেওয়ার জন্য সে প্রেগনেন্ট ডলিকে আঘাত করেছিল সে কোথাও মেনশন না করে না সেই জন্য কথাটা দাক্ষা কে দাক্ষা কি করে দাক্ষা কোথায় থাকে আমরা পরে জানবো দাক্ষা উটিতে একটা স্কুলে পড়ে একটা বোর্ডিং স্কুল ফর দ্য স্পেশাল চাইল্ড তাদের জন্য ডিজাইনড একটা বোর্ডিং স্কুলে দাক্ষা পড়ে আমরা জানতে পারবো একটু পরে So, which kothay tha pore, which one, which, she is in school, she goes to, let me see, Uti, yes, মানে এত বেশি ডিস্টার্ব হয়ে গেছে ডলি যে ডলি উটির জায়গাটা নামই ভুলে গেছে যে কোথায় তার মেয়ে পড়ে which one, Blue Mountain, my cousin's son is studying there, Blue Mountain is a famous school in Uti, no, not Blue Mountain, the other one, then there is Ba, বুঝছে না আরেকটা ওরা আর বললো না কোন স্কুল বলে বলছে আর আছে আমার বাড়িতে বা মাই মাদার ইন ল উই হ্যাড টু পুট হার ইন দ্য আপস্টেয়ার্স রুম বিকজ অফ দাক্ষা বা হ্যাড আ স্ট্রোক বা এটার স্ট্রোক হয়েছে এন্ড শি ইজ অ্যালাইভ ওয়েল দ্য কিচেন ইজ হিয়ার দেয়ার ইজ আ ব্যাক ডোর হুইচ লিডস টু দ্য সার্ভেন্টস কোয়ার্টার শি ইজ অ্যালাইভ সে এখনো বেঁচে রয়েছে ওয়েল দ্য কিচেন ইজ হিয়ার দেয়ার ইজ আ ব্যাক ডোর এবং সে কোনো বেঁচে আছে মানে সে বেঁচে থাকুক হয়তো চায় না ডলি একটা স্ট্রোক হয়ে গেছে এখনো বেঁচে আছে ফলে আমরা বলতে পারি বাকে পঙ্গু বা চুপচাপ বসে আছে কিন্তু বায়ের শ্যাডো দ্য শিড আউট অফ দ্য বা ইজ অ্যাকচুয়ালি হন্টিং দেম ছায়াটাকে ছায়া তাদেরকে তাড়া করে বেড়াচ্ছে সো দেন দেয়ার ইজ আ ব্যাক ডোর হুইচ লিডস টু দ্য সার্ভেন্টস কোয়ার্টার the watchman among ekta servant er quarter royeche watchman and bole bolche dolly the trusted old family cook has gone on a holiday er pore amra jar shonge introduced hobo she hocche kanhaiya bolche trusted old family cook radhuni ei barir she geche ekta holiday te lalita bolche oh you must be missing him bolche no no not at all I'm missing korchi na he has left a replacement till he comes back okay
very thoughtful of him. Dali bolche, my mask is all cracked. Amar shomosto mask ta bhenge geche. Yes, do that. Excuse me. I have to wash and get ready. I'm going to get ready. Ei shomoy Lalita, hello, it's me. Yeah, thank God you have reached. It looks like you have got the dates mixed up. No, she wasn't expecting me. She to amake expect korche na. No, it's not just that. She tells me they are going out somewhere. Tara kotha ta jacche. They means she and her husband, her sister and her husband. Tar sister ebong tar husband er kotha ta berate geche. I know they are there, but she is not sure of it. Ami jani je jidin ebong nitin okhane royeche, kintu tara kintu sure noy je tara kotha berobe ki bolbe berobe na. Amon shomoy, what do you want me to do? I can discuss the ball with her. She doesn't want to wait for an hour, but what if she wants to go out? So beriye jabe. How are you so sure? Bolche tumi ki kore jano je she berobe na? Okay, I see. Okay, if you say so, I could go over to our sister's house if she wants to be left alone. Ami jodi ekta thakte chai Dolly ami pashe ekta sister's house hoyeche, right? Basically ei drama te attached house, mane drama stage er moddhe attached, kintu ashole dutu pashapashi bari. So if I am not here, I'll be next door. Okay, don't be late, beshi deri korona bhai. But ba tokhon bhaier gola amra shunte pelam, Dolly ba. The bell rings again. This bell is actually a symbol of the constant pricking, constant presence of the bar. Ba said, Dolly, jore dakche. Abar pause. The bell rings twice as long as before. Lalita goes to the stairs hesitantly. Lalita harat pura upor dike ullo. Calling Mrs. Trivedi. Amne ki shunte pachchen ki u dakche amnake. Dolly calling, yes, I'm coming. To Lalita, without fail, she calls me when I'm in the bathroom. যখনই আমি বাথরুমে থাকব তখনই সে ডাকবে. হোয়াই ডোন্ট ইউ গো এন্ড স্পিক টু হার? তুমি একবার গিয়ে দেখা করতে পারো তো. ইন দেয়ার টেল হার আই এম কামিং ইন মিনিট. ও ডলি, হ্যাভ ইউ কাম? ডলি এক্সিস্ট টু দ্য বেডরুম. ললিতা হেজিটেন্টলি এক্সিস্ট বাথরুম বাই রুমে গেল হচ্ছে আমাদের ললিতা. এবং এই সময় আমরা দেখতে পাচ্ছি যে খানিকটা যখন স্টেজ এমটি বাইরের রুমে গেল ললিতা, কিন্তু আর এখানে দেখানো হলো না তাকে. এখানে ঢুকলো হচ্ছে আলকা. The front door opens, Alka Trivedi enters. She is a few years younger than her sister. Dolly, hello Sridhar, Mrs. Alka Trivedi, could I speak here to my husband please? মানে as if phone করেছে কাউকে আলকা. এবং তার হাজবেন্ডের সঙ্গে তার কথা হবে. এবং মানে মানে হাজবেন্ডের সঙ্গে কথা হচ্ছে না, অফিসের একজন রিপ্রেজেন্টেটিভের সঙ্গে তার কথা হচ্ছে. বলছে, নো, শি ডিডন্ট সে আ থিং টু মি এন্ড উই ওয়ার্ক টুগেদার অল আফটারনুন. ও, হোয়েন ডিড ইট ক্যান্সেল? তার হাজবেন্ড এবং তার যে ব্রাদার একসঙ্গে যাওয়ার কথা ছিল তাদের ওয়াইফদেরকে নিয়ে, মানে আলকা এবং ডলিকে নিয়ে, কিন্তু সামহাউ সেই মিটিংটা ক্যান্সেল হয়েছে. নিতিন, লেট আস গো সামহোয়ার. আমরা কোথাও যাই না, জাস্ট টু অফ আস, আমরা কেবলমাত্র দুজন. Just for a drive, a drive at home. Anywhere, there are so many things I want to discuss, but we are never. আমাদের কোনো একা ছাড়া হয় না, অনেক জিনিস আমরা ডিসকাস করতে চাই. I'm all dressed and ready. আমি সবসময় ready and dressed, and all you have to do is pick me up. Forget Dolly, Dolly কে ছেড়ে দাও. Forget your brother. কেবলমাত্র আমরা দুজন. All right, I will keep my company. অর্থাৎ নিতিন কিন্তু রাজি নয়. ফলে আমরা বুঝতে পারছি যে এদের এই যে সোকল্ড একটা সাজানো সংসার, তার মাঝখানে চিড় ধরেছে, ফাটল ধরেছে. এবং বাকে কোম্পানি দিতে বলছে নিধিন. অ্যান্ড ইয়া, আই নো শি ইজ লোনলি, আমি জানি সে একা কি বলে আলকা কেটে দিচ্ছে. আলকা মুভ স্লোলি টু দ্য স্টুডিও অ্যান্ড প্লেস নয়না দেবীর ঠুমরি. এই সময় আলকা স্টুডিও সিস্টেমে যাবে, নয়না দেবীর ঠুমরি বাজাবে. And she hesitates, then goes in. A kitchen light is switched on. The light spills onto the stage. Kitchen er moddhe light jolche ebong shera stage er moddhe porche. Kitchen er moddhe alo jola is actually a symbol of the liberation. Kitchen er moddhe as if the imaginary character kanhaiya thake, as if ei alo ta jeta chuiye porche stage er moddhe, the light spills onto the stage. Shei chuiye pora alo ei Alka ebong Dolir jibone এক টুকরো ফালি রোদের মতো. ললিতা কামস আউট অফ দ্য বাস রুম, শি কামস ডাউন এন্ড মুভস স্লোলি টুয়ার্ডস দ্য কিচেন. ললিতা বাইরের রুম থেকে বেরিয়ে আসছে. বাইরের রুমে কি হচ্ছে আমরা জানি না.
and she exits to the kitchen. After a minute, Alka enters, looking flustered, followed by a bewildered Lalitha, muttering an apology. Alka turns off the music. Lalitha, I'm sorry, I didn't mean to startle you. ঠান্ডা বাতাসকে নিজের মধ্যে নিয়ে ঠান্ডা বাতাস সে পায় না। ললিতা এবং আলকা একে অপরের সঙ্গে পরিচয় করছে, ডলির সঙ্গে পরিচয় হয়েছে কিনা সেটা জিজ্ঞেস করছে। আমরা এগিয়ে যাব একই কথা জিজ্ঞেস করছে, উড ইউ লাইক এ ড্রিঙ্ক, পেপসি অর লিমকা? দিজ আর অ্যাকচুয়ালি সিম্বল অফ এ ভেরি ওয়েল এস্টাবলিশড হাউস হোল্ড ইন ব্যাঙ্গালোর ইন 1990s, 1990-এর দশকে ব্যাঙ্গালোরে একটা অত্যন্ত ওয়েল এস্টাবলিশড হাউসে পেপসি এবং লিমকা থাকে। এইটার সিম্বল সফট ড্রিঙ্কস, উপরে আমরা দেখতে পাচ্ছি বার, হার্ড ড্রিঙ্কস সবকিছুই রয়েছে। যেটা নেই সেটা হচ্ছে সুখ, হ্যাপিনেস ইজ মিসিং। আলকা বলছে, স্টিল হ্যাভ সামথিং, হ্যাভ আ পেপসি, পেপসি অন্তত খাও, উইল শেয়ার ওয়ান, আমরা দুজনে মিলে একটা পেপসি খাবো। দেয়ার আর নো স্ন্যাক্স হিয়ার, যদি কোনো স্ন্যাক নেই আমি দেখতে পাচ্ছি। সো এবার জিজ্ঞেস করছে, তুমি কি করো? এটাকে জিজ্ঞেস করছে আলকা, হোয়াট ডু ইউ ডু বেসিক্যালি? বলছে, ও আই কিপ মাই সেলফ অকুপায়েড, বিভিন্ন কাজে থাকি, আই ডু আ বিট অফ রাইটিং, একটু লেখালেখি, ফ্রিল্যান্স, ফ্রিল্যান্স মানে কোনো ইনস্টিটিউশনের সঙ্গে যুক্ত নয়, লিখি নিজে থেকে, আই এম ফ্রি, আমাকে জার্নাল আমি লিখলাম, সেই জার্নাল আমাকে টাকা দিল। আই রাইট অ্যান অকেশনাল উইমেন্স কলাম ফর দ্য টাইমস, টাইমস এর জন্য অকেশনাল উইমেন্স কলাম লিখি। তাহলে বুঝতে পারছো এমন একটা পৃথিবী যেখানে কিন্তু লালিতা রাইট ফর দ্য উইমেন ইন দ্য টাইমস, সামটাইমস এ রিভিউ কালচারাল ইভেন্ট, বিভিন্ন সাংস্কৃতিক কালচারাল ইভেন্ট সে রিভিউ করে, কিন্তু তাও সে ঘরের মধ্যে বন্দি, সে বাইরে যেতে পারে না। আই মিন টু মেডিটেশন, একটু ধ্যান ট্যান করি, অ্যান্ড ইয়েস আই গ্রো bonsai plants for the first time, the symbol of the bonsai is introduced into the play, and I do a bit of creative writing as well, kind of creative writing of kori bonsai, bonsai er symbol ta ki amra just ekbar dekhe nebo. The bonsai Lolita brings as a gift, at a gift to eneche dolir jonno bonsai amra dekhte pabo ektu pore, becomes actually a central symbol in this play. The bonsai represents a cruel miniaturization of a free spirit. Amar je free spirit, amar je ekanto shadhinota, amar je liberal growth, shetake ekta chotto jagar moddhe ekta boro oshotto gach ba bot ba devdaru gach ke tumi ekta chotto jagar moddhe grow koranor chesta kora hoy tar charpashe tar bidhe take bolla bonsai. Ei golpe somosto nari charitroi bonsai. Incomplete characters, Daksha is a bonsai, Lolita is a bonsai, Dolly and Alka, they are all bonsai. So Lalita explains innocently and gleefully to Dolly, it involves minimizing the amount of the earth that the plant has to grow in, pruning its stem and branches and regularly snipping its roots so that its growth becomes stunted. কিভাবে করতে হবে এই bonsai tree? খুব কম পরিমাণে মাটি, যতটা চায় ততটা মাটি দিলে চলবে না, কম পরিমাণে স্টিম গুলোকে, তাদের তলার যে আমরা বলতে পারি মূল গুলোকে কাটতে হবে, ব্রাঞ্চ গুলোকে কেটে দিতে হবে, যাতে গ্রোথটাকে স্টান্ট করানো হয়। দ্য ডোয়ার্ফ প্লান্ট ইজ অ্যান আর্টিফিশিয়াল ক্রিয়েশন অফ দ্য হিউম্যান উইল, এই যে ছোট্ট মতো যে ডোয়ার্ফ প্লান্টটা, এটা হিউম্যান উইল বা মানুষের যে নিজস্ব চিন্তা ভাবনা, তার আর্টিফিশিয়াল ক্রিয়েশন। It may appear beautiful to some, but it is a deformed plant. This is deformation. Anyone deformation? Deformation মানে জোর করে কোন একটা ফরমেশনকে, যখন আমি জোর করে তাকে স্টান্ট করি, জোর করে তাকে তাকে গলা টিপে ছোট করে রাখার চেষ্টা করি। So deformed growth এর কথা এই গল্পে বলা হয়েছে। All these women characters are deformed plants, nothing but গাছ, তাদের কাণ্ড এবং মূলকে জোর করে তার দিয়ে বাধা প্রাপ্ত করা হয়েছে। এবং this bonsai is actually a symbol for the all the women of the text.
তোমরা কি টেক্সটটা বুঝতে পারছো? আমার সঙ্গে আমার টেক্সটের প্রায় 20 পাতার উপরে পড়ে ফেলেছি, বলো। ইয়েস স্যার, হ্যাঁ ইয়েস, স্যার, ওকে, হ্যাঁ স্যার। এই টেক্সটের স্পিরিটটা বোঝা খুব ইম্পর্টেন্ট, যে কোন লাইটে এই টেক্সটটাকে দেখানো হচ্ছে সেটা খুব ইম্পর্টেন্ট। কিভাবে টেক্সটের গল্পগুলোকে বলা হচ্ছে, সিম্বল গুলোকে ইউজ করে কেমন করে নারী চরিত্রগুলোকে ডিপিক্ট করা হচ্ছে। 1990 এর দশকে ব্যাঙ্গালোর সিলিকন সিটি, যেখানে ইনফরমেশন টেকনোলজি আইটি ইজ মুভিং, সেখানে কয়েকজন নারী চরিত্র, এদের হাজবেন্ড ত্রিবেদী হাউস হোল্ড, একটা বড় হাউস হোল্ড, তাদের হাজবেন্ড ওয়েল এস্টাবলিশড, দে আর দ্য ওনার অফ দ্য অ্যাডভার্টাইজমেন্ট এজেন্সি, বাট ইয়েট দে আর নট হ্যাপি। জীবন আনহ্যাপিনেসে পূর্ণ, এই আনহ্যাপিনেসে জীবনের মধ্যে রয়েছে তাদের নিজস্ব সন্তান দাক্ষা, যে এখনো ফ্রি স্পিরিটেড হতে পারেনি, যে এখনো কমপ্লিট নয়, প্রেগনেন্সির সময় স্বামীর অত্যাচারের ফলে, অ্যাসল্ট অফ দ্য হাজবেন্ড এর ফলে সে ইনকমপ্লিট ক্রিচার হিসেবে ক্রিয়েটেড হয়েছে। তাহলে এই যে পুরো অ্যাটমসফিয়ার, সেখানে বন্দি নারী চরিত্রের কথা কিন্তু এই গল্প বলছে, সেটাকে ফিল করতে হবে, তবেই ব্রেভলি ফর দ্য কুইন আমরা কিন্তু বুঝতে পারবো। আমরা এগোচ্ছি। সো এখানে একটা জায়গাতে এই লোনের কথা বলবে, খানিকটা বটল অফ দ্য রাম, রাম ইজ আ কাইন্ড অফ হার্ড ড্রিঙ্ক, উই নো দ্যাট, এবং ইটস গুড ফর ডাইজেশন, ডাইজেশনের জন্য এটা ভালো, এরকম কথা বলবে। সো বুঝতেই পারছো একটা লাইফ লিড করে হুইচ ইজ ফুল অফ সফিস্টিকেশন অ্যান্ড অ্যারিস্টোক্রেসি, বাট ইয়েট দেয়ার ইজ রিপ্রেশন। আবার বা কিন্তু কনস্ট্যান্টলি এই গল্প জুড়ে বিভিন্ন সময় নিজের প্রেজেন্স জানান দিচ্ছে, বলছে ডলি, আলকা বলছে হোপ ডলি হ্যাড দ্য সেন্স টু ফিড হার, শি কমপ্লেন্স টু হার সন্স, উই ডোন্ট ফিড হার, তাদের সন্তানদের কাছে সে কমপ্লেন করে যে আমরা তাকে খাওয়াই না, অ্যান্ড দ্য কুক ইজন্ট হিয়ার ফর অ্যানাদার 10 days, 10 দিনের জন্য রান্নার লোক আসে, দ্যাট ইজ দ্য সেট। হোয়াট অ্যাবাউট দ্য রিপ্লেসমেন্ট, রিপ্লেসমেন্টের ব্যাপারে কিছু, হঠাৎ করে আলকা ফ্রিজ করে গেল, হু, হোয়াট ডিড ইউ সে, তুমি কি বললে, দ্য টেম্পোরারি কুক অর সামথিং, উইল হি লুক আফটার হার ইফ ইউ অল আর নট হিয়ার, আলকা, ও সো শি টোল্ড ইউ অ্যাবাউট কানহাইয়া, তোমাকে কানহাইয়ার ব্যাপারে সে বলেছে। সো আলকা ফর দ্য ফার্স্ট টাইম নেমস দ্য কুক কানহাইয়া, ললিতা সেড হু, ডলি টু আলকা, আই এম অলমোস্ট রেডি, হ্যাভ দে কল অর এনিথিং, শাড়ি পরছে দাঁড়িয়ে, মানে রেডি হচ্ছে ডলি, মেবি দে আর অন দেয়ার ওয়ে হিয়ার, এক্সিটস টু দ্য বাথরুম, আলকা সাডেনলি ল্যাপস, ললিতা শুডেন্ট উই টেল হার, আমরা কি বাকে বলবো না, ডোন্ট ইউ ডেয়ার, উইল হ্যাভ সাম ফান, একদম বলুন আমরা একটু আনন্দ করবো, ললিতা বলছে আই ডোন্ট নো, আলকা প্রিটেন্ড ইউ নো নাথিং, মানে সরি, আলকা ললিতাকে বলছে যে আমরা একটু মজা করবো, কিছু বলো না ডলিকে, আসলে যে আমাদের যাওয়াটা হচ্ছে না সে ব্যাপারে তুমি মানে মানে প্রিটেন্ড ইউ নো নাথিং, তুমি যেন কিছুই জানো না, দ্যাট শুডেন্ট বি টু ডিফিকাল্ট, ললিতা বলছে, আলকা সিটস, ড্রিঙ্ক ইট কুইকলি অ্যান্ড আই উইল মেক অ্যানাদার ওয়ান ফর ইউ, তাড়াতাড়ি খাও, আর একটা তোমার জন্য আমি করে দেবো। সো হ্যাঁ, এবার এরপরে ললিতা এই আলকা বলছে বনসাই প্লান্টের কথা, দ্য বনসাই, ইট সেড ও দ্য বনসাই, এই বনসাইটা গিফট করছে ললিতা ডলিকে। আমরা খানিকটা এগিয়ে যাব, ইয়েস, এই এইখানেই যেখানে কেমন করে বনসাই তৈরি করতে হবে, বলছে হাউ ডু ইউ মেক দ্য বনসাই, ললিতা বলছে যে কেমন করে বনসাই তৈরি করতে হবে, আই সাপোজ ইট কামস উইথ বিট অফ প্র্যাকটিস, ইন দ্য বিগিনিং ইউ উইল হ্যাভ আ লট অফ ডেড শুটস অন ইউর হ্যান্ডস, অনেক সময় তুমি প্রচুর মৃত কাণ্ড তোমার হাতে পারবে, বাট দেন ইউ লার্ন দ্যাট ইট ইট কামস, আস্তে আস্তে এটা বেরোচ্ছে, এনি ওয়ান ক্যান ডু ইট, যে কেউ করতে পারে, ইউ ফার্স্ট হ্যাড আ ফাইন্ড আ স্যাপলিং অফ ইউর চয়েস, নিজের মতো করে একটা স্যাপলিং চুজ করতে হবে, ইট কুড বি অফ এনি ট্রি, যে কোনো বড় গাছের সেটা হতে পারে, আই মাইসেলফ প্রেফার ফ্রুট বিয়ারিং ট্রি বিকজ ওয়েন দে আর ফুল গ্রোন আই গেস ইউ কান্ট কল দেম ফুললি গ্রোন, বাট ওয়েন দে হ্যাভ রিচ দে আর ডোয়ার্ফ ম্যাচুরিটি দে রিয়েলি লুক বিজার উইথ দ্য পি সাইজ ম্যাঙ্গোস অ্যান্ড দ্য অরেঞ্জেস, তাহলে বুঝতে পারছো মানে মানে মটরের দানার মতো আম বা অরেঞ্জ যখন হয় সেই গাছটায়, বেসিক্যালি আমি পছন্দ করি হচ্ছে ফ্রুট বিয়ারিং বনসাই, এবং এই বনসাইগুলো খুবই এক্সপেন্সিভ, এক একটা বনসাইয়ের দাম প্রায়
30-40 thousand টাকা এমনকি লক্ষ টাকা অবধি যেতে পারে বেসিক্যালি ইউজড ফর দ্য ডেকোরেটিভ পারপাস ডেকোরেশনের জন্য ইউজ করা হয় আমার খুবই অদ্ভুত বিজার লাগে এই পি সাইজড ম্যাঙ্গো আম যেগুলো সাইজ মটর দানার মতো বা অরেঞ্জ গুলো অরেঞ্জের মতো সাইজ সেটাকে আমার মানে ইউজ করতে সেটাকে আমার মানে বেসিক্যালি মানে তৈরি করতে আমার বিজার লাগে ফলে আমরা দেখতে পাচ্ছি যে লালিতা ইজ অ্যাকচুয়ালি অ্যান এক্সপার্ট ইন ইন মেকিং বনসাই কেমন করে বনসাই তৈরি করতে হয় তার ব্যাপারে সে একটা এক্সপার্ট সে খুব ভালো করে মানিয়ে নিয়েছে এই পৃথিবীর সঙ্গে সে ভালো করে জানে কেমন করে তাকে মানিয়ে এই পৃথিবীর সঙ্গে চলতে হবে আমরা এগিয়ে যাচ্ছি ডলি বলছে গুড আই হ্যাভ টু মেক আপ হিয়ার মেক আপের কথা বলছে ডলি জিতিন হ্যাজ ফিক্সড টিউব লাইটস অল থিংস ইন দ্য বেডরুম ফর অল ইউ নো দ্য কাপুরস মাইট হ্যাভ টিউব লাইটস সো মাই মেক আপ ইজ গোয়িং টু লুক আগলি এনিওয়ে কাপুরদের যদি টিউব লাইট না থাকে তাহলে মাই তাদের ওদের টিউব লাইট রয়েছে ফলে আমার মেকআপটাকে খুবই বাজে দেখতে লাগবে টিউব লাইটে মেকআপ ভালো লাগে না একটু ডিম লাইটে বেশি ভালো লাগে ফলে শি ইজ অল রেডি ফর দ্য পার্টি কিন্তু আমরা জানতে পারবো যে পার্টিটা আদৌ হচ্ছে না আমরা জেনে গেছি Alka, your foundation looks heavy even under these lights. You are going to look ghastly under tube light. এই লাইটই তোমার ফাউন্ডেশন টা খুব খারাপ লাগছে তাহলে তোমার টিউব লাইট কি লাগবে ফলে ফেমিনাইন কনভারসেশনস টকিং অ্যাবাউট দেয়ার মেকআপস টকিং অ্যাবাউট দেয়ার মাস্কস বাট ইনসাইড ইট আসলে ভিতরে ভিতরে কতটা খোকলা কতটা ভেতরে ভেতরে তারা অসম্পূর্ণ সেই কথাই এই টেক্সটে বলা হয়েছে ডলি এবং আলকার মধ্যে কথাবার্তা আমরা বেশ খানিকটা দেখতে পাবো একটা আন্ডারলাইন টেনশন ডলি এবং আলকার মধ্যে রয়েছে ডলি বলছে আই ডোন্ট উইশ টু গো থ্রু অল দ্যাট নাও ইউ সেড ব্র্যাগিং ফার্স্ট নাও আমি আমি এত কিছু নিয়ে আর বলতে চাই না তখন আলকা বলছে দেন হোয়াই ডিড ইউ ব্রিং ইট আপ তুমি ইস্যুটা কেন আনলে ডলি বলছে আই ডিডেন্ট আই ওয়াজ অনলি অল রাইট আই উইল সে ইট ইউ আর অলওয়েজ ইমপ্লাইং দ্যাট ইউ হ্যাভ আ বেটার ডিল দ্যান মি সবসময় বলো তোমার একটু বেটার ডিল তুমি পেয়েছো সবসময় ইমপ্লাই করো বেটার ডিল বলতে বেটার হাজবেন্ড ও ডিডেন্ট জিতিন টেল ইউ দ্যাট নিতিন টোল মি এ উইক এগো অর নিতিন টোল মি অল ফোর অফ আস ওয়ার গোয়িং বাট জিতিন চেঞ্জ ইজ মাইন্ড তুমি এটা সবসময় করো যে নিতিন ও তোমাকে এখনো জিতিন এটা বলেনি নিতিন আমাকে এক সপ্তাহ আগে বলে দিয়েছে এই ঘটনাটা অর্থাৎ আমরা এটুকু বুঝতে পারছি নিতিন ইজ আ ইজ মাচ মোর ক্লোজ টু আলকা দেন ডলি And Nitin told me all four of us were going, but Jitin changed his mind. Nitin bolla amra shobai jacchi charjon, harat kore Jitin change korlo mind. Alka, but that's true. There is no need to imply anything. And shotti, it's a fact. All parties, you just sit in a corner, sipping your lime juice and speak when spoken to. Shomosto partite, tumi ekta corner e boshe thako, tomar lime juice ta chupchap kore khao, ebong tomar shonge kotha bolle tabe tumi kotha bolo, you refuse to mix. You refuse to be interesting. You are just not an interested party. তুমি কারোর সঙ্গে মিশতে রাজি নয়, কারোর সঙ্গে কথা বলতে রাজি নয়, তুমি পার্টির জন্য একটা আইডিয়াল মানুষই নয়। ডলি বলছে 2 years. It's not even 2 years since it happened and you still want me to believe you have a better deal? দু বছর হয়নি যখন অবধি সেই ঘটনাটা ঘটেছে আর তুমি বিশ্বাস করো আমাকে যে তোমার একটা বেটার ডিল হয়েছে? Alka, don't bring that up. এই ঘটনাটাকে সামনে এনো না দ্যাট ওয়াজ নাথিং টু ডু উইথ দিস উই আর টকিং অ্যাবাউট সোশ্যালাইজিং টু স্টিক টু দ্যাট সেই ঘটনার সঙ্গে তুমি রেফারেন্স দিও না কোন ঘটনা সেই ঘটনা যেখানে আমরা জানতে পারি যে দেয়ার ইজ আ হোমোসেক্সুয়াল অ্যাফেয়ার বিটুইন আলকা বিটুইন আলকাস হাজবেন্ড নিতিন অ্যান্ড প্রফুল প্রফুল ইজ অ্যাকচুয়ালি আলকা অ্যান্ড ডলিজ ব্রাদার সেই ঘটনাটা আমরা দু বছর আগে এই আলকা জানতে পেরেছিল সেই ঘটনার দিকে হয়তো ঠিক করছে ডলি ইউ আর রাইট আই গেস আই মাস্ট লার্ন টু বি বিট মোর সোশিয়াল আমার একটু সামাজিক হওয়ার একটু বাকি রয়েছে আই অ্যাডমিট আই এম নট হাফ অ্যাজ টকেটিভ অ্যাজ ইউ আর তুমি কতটা কথা বলো তার হাফও আমি কথা বলি না এটা আমি মানছি সো আই এম সরি ইট হ্যাজ বিন আ ওয়েস্টেড ইভিনিং ফর ইউ ললিতা পার্সোনালি আই ওয়ান্ডার প্রেফার চ্যাটিং উইথ ইউ দেন ব্র্যাগিং টু স্ট্রেঞ্জার্স অ্যাবাউট হাউ মেনি প্রাইজেস Daksha has owned in the school. Personally, আমি নিজে প্রেফার করি তোমার সঙ্গে একটু বেশি করে কথা বলার চ্যাট করার রাদার দেন কত দাকশা স্কুলে কত প্রাইজ জিতেছে সেটা ফ্লন্ট অফ করার থেকে আসলে দাকশা যে প্রচুর স্কুলে প্রাইজ জেতে সেটা ফ্লন্ট অফ করতে চায় ডলি
অরিতা মিসেস তিমি হ্যাঁ বলো স্যার ব্র্যাগিং মানে কি ব্র্যাগিং মানে হচ্ছে গর্ববোধ করা শোয়িং অর ফ্লন্টিং নিজের কোন একটা জিনিসটাকে প্রাউডলি দেখাবার চেষ্টা করা দ্যাট ইজ নোন অ্যাজ দ্য ব্র্যাগিং ব্র্যাগ করা ওয়ান ইজ ব্র্যাগিং ব্র্যাগারোশিও ইজ আ ওয়ার্ড আমরা দেখে নেব ব্র্যাগার্ড BRAGGART ব্র্যাগার্ড মানে আ পারসন হু বোস্টস অ্যাবাউট দেয়ার অ্যাচিভমেন্টস অর পজিশন যে নিজের অ্যাচিভমেন্ট এবং পজিশন নিয়ে বোস্ট করে ব্র্যাগাডোশিও ব্র্যাগাডোশিও ইয়েস ব্র্যাগাডোশিও ইজ অ্যান ইটালিয়ান ওয়ার্ড ইংলিশে এসেছে ব্র্যাগাডোশিও মানে একই যে বোস্টফুল অর অ্যারোগ্যান্ট বিহেভিয়ার ব্র্যাগাডোশিও পরিষ্কার কোয়েল Yes, sir. বেশ সো ডলি এবং আলকা এবং আমাদের ললিতার মধ্যে কনভারসেশন চলেছে একটু বোরিং কনভারসেশন একই রকমের তাই আমরা একটু এগিয়ে যাব So, Jitin told me I would have been happy to talk about the ball with Lolita in my house coach. Jitin amake bolechilo je tumi je kono poshake porei Lolita shonge khub comfortable hoye ei ball er byapare kotha bolte paro. Er pore phone ashbe jante parbe. Jitin, why aren't we going? No, I swear you didn't tell me. Apni amake boloni. Well, I might have been around when you spoke to them on the phone. Okay, okay, I was around. But I didn't gather they were calling it off. I mean, Janina said that they call korche. Sorry, right? You were calling it off. No, I didn't recall. I mean, na. Tumi eta recall call off korcho. Na amar mone nei. What difference does it make whether I do or do not? Ki difference ache kai amar eta ke mone ache ki mone nei? The fact is you didn't tell me directly. Tumi amake directly eta boloni. Look, never mind the kapoots. Let's just go to somewhere. To that new restaurant amra jai we could all go we will invite Lalita and Sridhar as well wouldn't you like to go Lalita bolche well air my husband may jodi amar husband bole tahole jolly on the phone yes Lalita would love to come with us I'll tell you what we can all discuss the ball don't worry ba has eaten ha ba kheche you know how she is she will blabber all night if she can't get a sleep sara raat she bogbe jodi she ghumote na jay No, no, she has been taking too much Campos, amra jani, ekta ghumer oshudh, C-A-L-M-P-O-S, it's actually like Alzolam, a kind of neuro-relaxant. It is not good for her, only if she has pain. Bale bar bar bayer kotha jiggesh korche. Tar wife er kotha noy, wife kon restaurant e jete jete chay, shei kotha jiggesh korche na Jitin. So he is coming to see us, why not? It's too far. All of a sudden, we have become too far for him. Acha, orat kore, mane she amader kache aste chay ke? Okay, kam hoye nebar you feel like jokhon tumi aste chao asho. We are all here. Where could we go? Amra kotha jete pari? Hangs up a little shaken. Orat kore phone ta rekhe dilo. Opor pranto theke. Phole amra bujhte parchi je Jitin is not at all interested in going to the party of the Kapoor. He has called it off. Ebong ei shomoy she kono restaurant eo যেতে চায় না এমন সময় আমরা আরেকটা পার্সোনালিটির সঙ্গে ইন্ট্রোডিউস হব ললিতা বলছি ওর মাদার ইন ল ইজ সিম দ্য লিটল রেসলেস আই হোপ শি ইজ ওয়েল শি লুকড ফাইন আ বিট রেসলেস বাট আদারওয়াইজ ফাইন শি কেপ্ট আস্কিং ফর সামওয়ান সে কারোর জন্য জিজ্ঞেস করছিল আই ফরগেট দ্য নেম দ্য নামটা ভুলে গেলাম শি কেপ্ট আস্কিং ওয়েদার হি হ্যাড কাম সে এসছে কিনা দ্য নেম হোয়াট ওয়াজ ইট কি নামটা ছিল ললি বলল প্রফুল Lolita bolo, yes, Praful. Dolly, oh no. What is it? That wretched woman is back. Where is that watchman? She sneaks all the time. Ekhane amra duto jinish jante parlam. Ekta hocche Praful er introduction. Bar bar. Ba keno Praful er khoj kore. Karon, ba chay. Je Praful er kach theke uttor ta khujde. Je Praful keno na janiye. That
their father is actually not their legal father, তাদের বাবা আসলে তাদের বাবা নয়, এটা না জানিয়ে কেন তাদের বোনেদের বিয়ে দিয়েছে, সেই কৈফিয়ত, সেই সেই যে আনসার, সেটা প্রফুলের কাছ থেকে চায় বা সেটা বারবার সে প্রফুলের খোঁজ করে. And in this particular junction of the text, we'll also be introduced with the character of the beggar woman, যাকে এই গল্পের শেষে গাড়ি চাপা দিয়ে প্রায় মেরে ফেলবে আমাদের জিতিন. The wretched woman is back, বারবার সে ঢুকে পড়ছে. এই wretched woman, ওয়াচম্যান, বাড়ির সামনে ওয়াচম্যান আছে তা সত্ত্বেও সে কন্ট্রোল করতে পারছে না. The wretched woman is back, where is the watchman? She sneaks in all the time. This wretched woman is perhaps the symbol of the conscience of Dolly and Alka. এদের বিবেক, জিতেন নিতিনের বিবেক ভিকিরির মতো হয়ে গেছে বিবেকটা. এবং লাস্টে বইয়ের শেষে, এই টেক্সটের শেষে, as if a beggar woman কে গাড়ি চাপা দিয়ে সে মারাই যাবে, she will be dead. গল্পের শেষে আমরা বুঝতে পারবো যে তাদের কনসিয়েন্স বা তাদের বিবেকের মৃত্যু ঘটেছে. Where is the watchman? Probably first asleep in his shelter. Watchman টা জেগে আছে কিনা, তার শেল্টারে ঘুমিয়ে পড়েছে কিনা, তাই নিয়ে কথা. সো ললিতা এই সময়ে রেভাটি ক্যাম্পেনের কথা বলবে. We could make suggestions. We don't have to make a custom for Shirley, the Revati model. She will wear a black cloak and mask, which she will remove at the midnight to reveal the Revati nightwear. এই যে ক্যাম্প অ্যাডভার্টাইজমেন্ট ক্যাম্পেন, এই অ্যাডভার্টাইজমেন্ট ক্যাম্পেনের পার্ট হচ্ছে পার্টিটা, আমরা জানতে পারবো. এবং পার্টিটা কেমন ভাবে হবে তার এখানে ডিসক্রিপশন একটা লড়িতে দিচ্ছে. বলছে অনেক এখানে গেস্ট থাকবে. We have to call each of our special guests. Prottekta special guest ke amra dagbo and discuss their costumes with them. Prottekesh shonge tara ki costume poreshodin ke ashbe amra jani. Eta hocche onekta oi ekta particular theme based, eta occasion er opore theme kore jokhon sajar opore jor deya hoy. For example, 19th century Indian dressing. ফলে সেদিনকে আমি যদি 19th সেঞ্চুরি ইন্ডিয়ান ড্রেসিং এর উপরে কোন একটা পার্টি করি, তাহলে সেদিনকে সমস্ত পুরুষ মানুষকে ধুতি এবং পাঞ্জাবি এবং সমস্ত নারীদেরকে শাড়ি পরতে হবে, সেই সময়ের 19 শতকের উইমেনদের মতো করে শাড়ি পরতে হবে, তাই তো? ফলে এই রকম একটা পার্টির কথা এখানে বলা হচ্ছে, যেখানে কিন্তু এখানে প্রত্যেকেই সেদিনকে নাইট ওয়্যার পরে আসতে হবে, কারণ দিস অ্যাকচুয়ালি মানে রাত্রের পোশাক, কারণ দিস অ্যাকচুয়ালি party is about the night wear and the underwear. So do you know how they got the name Revati? তুমি জানো রেভাটি নামটা কিভাবে আসছে, মানে যেভাবে হবে পুরো জিনিসটা? সেটা হচ্ছে আমাদের যে মেইন মডেল শার্লি, দ্য রেভাটি মডেল, she will wear a black cloak, একটা ব্ল্যাক ক্লোক পরে থাকবে, একটা কোট ব্ল্যাক কালারের, and mask, যে মাস্কটা সে পরে থাকবে, এবং she will remove at midnight, মধ্যরাত্রে সে তার মাস্কটাকে রিমুভ করবে এবং ক্লোকটাকে রিমুভ করবে, পরে রেভাটি নাইট ওয়্যার কে রিভিল করবে. তাহলে ন্যাচারালি আমরা বুঝতে পারছি a sheer objectification and the commodification of the women will occur in this party. Jigesh korche, do you know how they got the name Revati? The chairman's wife name is Revati. Shekhan theke Revati, yedi chairman ke khanikta satisfy korte hobe. When they were in Europe on a holiday, the French couldn't pronounce her name correctly and they used to call her Revati. French ra properly Revati uccharon korte pachilo na, shekhano Revati uccharon korchilo. Her husband decided then and there that if the company diversified into women's wear and cosmetics, he would call it Revati range. Her husband decided korchilo wife er naam onujayi shetar naam debe Revati. Poor Mrs. Revati Sharma, ah Revati Sharma ki obostha. Fale ei je advertisement campaigning er je bishesh kotha, ei je objectification ebong commodification of the women hocche, এই জিনিসগুলো আমাদের সামনে রিভিল হচ্ছে. ইভেন মাই বনসাই ইজ নো অ্যাবাউট রেভাতি, দ্যাটস অল হি টকস অ্যাবাউট এট হোম. ললিতা বলছে যে মানে ললিতা বলছে ইউ সিম টু টেক আ লট অফ ইন্টারেস্ট ইন ইউর হাজবেন্ডস ওয়ার্ক, তুমি হাজবেন্ডের কাজের ব্যাপারে অনেক জানো কিন্তু. বলছে হ্যাঁ আমার হাজবেন্ড তো সবসময় এই ব্যাপারেই কথা বলে, বাট আই ডোন্ট রিয়েলি মাইন্ড, ইট গিভস মি সামথিং টু ডু, আমার তো কিছু করার থাকে না, কিছুটা করতে পারি. ইউ সিম টু বি ডুইং আ লট অফ থিংস, তুমি অনেক কিছু করছো, ওয়াই কমপ্লিটলি ফরগট? What with all the confusion about going out and going not going out, I brought something for you, tomar jonno kichu eneci. Ebong eta bonsai er gach bar korbe, Dolly bolbe bonsai, a small present for you from Sridhar and me, and you made it yourself? But yes, it looks quite matchy over a couple of years.
ফলে 2 থেকে 3 বছর জুড়ে এই বনসাইটাকে মানুষ করেছে, ওরে ললিতের হাতে তুলে দিচ্ছে। ফলে সরি, ললিতাটাকে তৈরি করেছে, করে ডলির হাতে তুলে দিচ্ছে। কনভারসেশন চলছে একে অপরের। আলকা বলছে যে শি নোজ শি মুভস টু মাই হাউস টুমারো, ইউ ও মি আ ব্যাক মেসেজ, আই হ্যাভ জাস্ট গিভেন হার টু ওয়ান্স, মাই আর্মস আর একিং, আমার হাতে যন্ত্রণা হচ্ছে এই বায়ের সঙ্গে কথা বলে বলে। আমরা একটু এগিয়ে যাচ্ছি, সোডা ওয়াটার এবং ড্রিঙ্কিং নিয়ে কথা হচ্ছে, এত ইম্পর্টেন্ট নয়। সেনদের ফ্যামিলি নিয়ে কথা হচ্ছে, দে আর বেঙ্গলিজ, দে আর মুভড ইন রিসেন্টলি, বেসিক্যালি এদের প্রত্যেক দিনের কাজের ধরন নিয়ে কথা হচ্ছে। এই অ্যাক্ট ওয়ান আমরা বারবারই দেখব যে অ্যাক্ট ওয়ান প্রিপেয়ার্স ফর দ্য সিন অফ দ্য অ্যাক্ট থ্রি। অ্যাক্ট থ্রি ইজ ভেরি ইম্পর্টেন্ট, যেটা আমরা হয়তো পরের দিনকে পড়ব, কিন্তু অ্যাক্ট ওয়ানে বেসিক্যালি আমরা বারবার দেখতে পাবো যে এই এদের মুখোশগুলোকে মুখগুলোকে এক্সপোজ করার চেষ্টার জন্য বারবার প্রিপারেশন দেওয়া হচ্ছে। আমরা একটু এগিয়ে যাই, কোয়েল কিছু বলবে না? তুমি হাতটা রেস করে তাই ভাবলো। আচ্ছা এক সেকেন্ড, আমরা একটু হ্যাঁ, এখানে আমরা একটা খুবই মানে ইম্পর্টেন্ট জিনিসের কাছে চলে এসেছি, ঘটনা ডলি এবং আলকার মধ্যে কনভারসেশন। এখানে খানিকটা আগে আমাদের আলকা রেসলেস, খানিকটা আগে ললিতা ললিতা বলছে ওয়াচিং আলকা, এবং ললিতা আই এম শিওর মোস্ট অফ দেম উইল হ্যাভ দেয়ার ওন টেলার্স, উই নিড হেল্প অনলি দোজ হু আস্ক ফর ইট, আমাদের প্রত্যেকেরই নিজের টেলার রয়েছে। ডলি ইয়েস অ্যান্ড মেক্স শিওর এভরি ওয়ান হ্যাজ আ কস্টিউম, আলকা বলছে স্টপ ইট। ডলি গোয়িং থ্রু দ্য লিস্ট, দ্য শাহাজ হ্যাজ অ্যাজ অ্যাস্ট্রোনাট, দ্য বেদিজ অ্যাজ লায়লা মজনু, দ্য মেন্ডেন্স অ্যাজ হানসেল অ্যান্ড গ্রেটল। এই যে প্রত্যেকটা চরিত্র, বেদিরা লায়লা মজনু সাজবে, সারা অ্যাস্ট্রোনট সাজবে, মেন্ডেনরা হ্যান্সেল এবং গ্রেটেল সাজবে, এই কথা বলছে বারবার, প্রত্যেকে কি কি পোশাক পরবে। আলকা বলছে স্টপ দ্যাট, স্টপ, চুপ করো। সারেল টু আলকা, ইউ নো ইউ মেক মি সি, ডু ইউ নো ওয়াই, তুমি আমাকে অসুস্থ করে দাও, জানো তুমি কেন? আলকা নো, প্রফুল ওয়াজ ইন টাউন অ্যান্ড হি ডিডন্ট কাম টু সি আস। এইবার আমরা কিন্তু ভিতরে ভিতরে আস্তে আস্তে গল্পে ঢুকছি, প্রফুল শহরে এসছে এবং তাদের সঙ্গে দেখা করেনি। আলকা বলছে প্রফুল ওয়াজ ইন টাউন, ডলি বলছে নাও ইউ নো ওয়াই ইউ মেক মি, তুমি কেন আমাকে সিক করো তুমি বুঝতে পারছো? আলকা আই এম টু ব্লেম ফর দ্যাট, আমাকে তার জন্য ব্লেম করতে হবে? প্রফুল কামস টু টাউন অ্যান্ড ডাজেন্ট ভিজিট আস অ্যান্ড আই মেক ইউ সিক, তার জন্য আমি তোমাকে সিক করছি? ডলি হি সেড ইটস টু ফার, হি সেড ইটস টু ফার, বাট উই বোথ নো দ্য রিয়েল রিজন, আমরা জানি আসল রিজনটা কি। আলকা ইট ইজ, দ্যাটস দ্য রিয়েল রিজন, হ্যাঁ এটাই আসল রিজন, যেটা অনেক দূরে। ও কাম অন, হি কামস টু টাউন অ্যান্ড কান্ট কাম হিয়ার টু সি হিজ ওন সিস্টার্স, তার নিজের সিস্টারকে সে দেখতে আসতে পারলো না। আলকা হিস্টোরিক্যালি অল রাইট, হি ডাজেন্ট ওয়ান্ট টু কাম, ঠিক আছে সে আসতে চায়নি। And you know why, don't you? তুমি জানো না কেন? Say it and shut up. He doesn't want because of me. He's dying to meet you, but he won't come because of me. আমার জন্য আসেনি তো, কারণ আমার হাজবেন্ডের সঙ্গে তার একটা ইললিগাল ক্ল্যান্ডেস্টাইন হোমোসেক্সুয়াল অ্যাফেয়ার আছে। তুমি এটা বলতে চাইছো? Yes, yes, that's right. Because of what happened the last time. And I won't go into that now if you don't want to. Oh, don't you feel humiliated at least? তুমি কি হিউমিলিয়েট ফিল করছো না? আলকা, ইয়েস, আই ইট ওয়াজ হিউমিলিয়েশন দেন, বাট টু সে দ্যাট হি ওন্ট কাম টু সি আস বিকজ অফ দ্যাট ইজ ইভেন মোর, এই জন্য সে আমাদের সঙ্গে দেখা করতে পারবে না, সে আগের কারণের জন্য এটা আরো বেশি হিউমিলিয়েশন। আই ক্যান হোল্ড ইট ব্যাক এনি লঙ্গার, ওয়াই শুড আই ওয়েন ইউ কান্ট রেস্ট্রেইন ইউর সেলফ, হি হ্যাড ওনলি কাম ফর এ ডে, তুমি একদিনের জন্য সে মাত্র এসেছিল, তুমি নিজেকে কেন রেস্ট্রেইন করতে পারলে না? আলকা তখন বলছে, হি ট্রিক মি, ইউ নো ইট, অ্যান্ড ইয়েট ইউ টেক ইট হিজ সাইড, তুমি জানো সে আমাকে ট্রিক করেছে। হি ওয়াজ ভেরি মাচ অ্যাওয়ার অফ দ্য ফ্যাক্ট দ্যাট নিতিন ইজ আ গে, নিতিন ইজ অ্যান হোমোসেক্সুয়াল ম্যান, হি ইজ অ্যাট্রাক্টেড টুয়ার্ডস ম্যান, অ্যান্ড নোয়িং দ্য ফ্যাক্ট
সে আমাকে নিতিনের সঙ্গে বিয়ে দিয়েছে কেবলমাত্র তার ক্ল্যান্ডেস্টাইন অ্যাফেয়ারটাকে লুকাবার জন্য। সো ইউ ওয়ান্ট টু ব্লেম ইয়োর ড্রিঙ্কিং অন প্রফুল? ও নো, তুমি তোমার যে ড্রিঙ্কিং হ্যাবিট, ড্রিঙ্ক করে তুমি যে খারাপ কথা বলেছিলে সেটা তুমি প্রফুলের ওপরে চাপাতে চাও? ইউর ইনসাল্ট ইউর হাজবেন্ডস মাদার ইন ফ্রন্ট অফ হিম অ্যান্ড সে ইউ ডোন্ট ইউ হ্যাড প্ল্যান ইট অল? তুমি তোমার হাজবেন্ডের মাদারকে তার সামনে খুব খারাপভাবে অপমান করেছিলে, বাকে, এবং তারপরে তুমি বলছো যে তুমি মানে ইউ হ্যাড, তুমি সব করাকে প্ল্যান করেছেন, প্ল্যান করে তুমি বলছো তুমি জানো না? ডলি বলছে ইউ প্ল্যান ইট, ইউ ওয়েটেড ফর দ্যাট চান্স অ্যাট দ্য ডিনার টাইম, ইউ ডেলিবারেটলি গট ড্রাঙ্ক, তুমি ইচ্ছে করে ড্রাঙ্ক হয়েছিলে এবং ড্রাঙ্ক করে তুমি এই খারাপ কাজটা করেছো। আই কুড গেট দ্যাট স্ট্রং স্মেল অফ দ্য মাউথ ওয়াশ, ওটা আই ওয়াজেন্ট, আমি ইচ্ছে করে করিনি। ওটা হ্যাঁ, তুমি ইচ্ছে করে করেছিলে, আমি ওই মাউথ ওয়াশের স্ট্রং স্মেল, অর্থাৎ তুমি মদ খাওয়ার পরে মাউথ ওয়াশ করেছো সেটা তুমি খুব ভালো করে বুঝতে পারছি না, তোমার মধ্যে ইনটক্সিকেশন থাকে এবং তুমি যা নয় তাই বলতে পারো। ডলি অ্যান্ড ইউ নিউ বা উড মেক দোজ আনপ্লেজেন্ট রিমার্কস অ্যাবাউট আওয়ার ফ্যামিলি টু প্রফুল অ্যান্ড দে নিউ, এবং তুমি জানতে আমাদের ফ্যামিলি সম্পর্কে যে খারাপ কথা বা তারপরে বলবে প্রফুলকে। ডলি বলছে আলকা আই ডিডন্ট প্ল্যান ইট, আমি প্ল্যান করিনি। অ্যান্ড দেন ইউ সে সাম ননসেন্স, হোয়াট ওয়াজ ইট ইউ সেড টু বা? তুমি বাকে কি বলেছিলে? ইন দ্যাট ডেলিবারেট স্লার, ইউর সন্স আর সো ডিফারেন্ট ফ্রম ওয়ান অ্যানাদার, দে আর বোথ পেটি লাইক ইউ বাট আদারওয়াইজ, তোমার সন্তানেরা একে অপরের থেকে ডিফারেন্ট বাট দে আর অল পেটি লাইক ইউ, তোমার মতোই তো তারা খারাপ। And then you wink at her, এবং তুমি তার দিকে একটা চোখ মেরেছিলে, and ask, do they have different fathers? তাদের কি আলাদা আলাদা বাবা আছে? তারা এতটাই ডিফারেন্ট? ফলে আমরা কিন্তু আস্তে আস্তে ডলি এবং আলকার জীবনের মধ্যে ঢুকছি, একটা অদ্ভুত এপিসোড যেটা হয়তো বেশ কয়েকদিন আগে ঘটেছে, 2 years earlier, যেখানে আলকা আফটার ড্রিঙ্কিং, আফটার অ্যাপিয়ারেন্স অফ দ্য প্রফুল, প্রফুল তাদের বাড়িতে এসেছিল, ড্রিঙ্ক করার পরে এই ধরনের আপত্তিজনক কথাবার্তা করে কথা বলেছিল বাকে। ফলে আমরা কিন্তু ইন্ট্রোডিউসড হচ্ছি একটা একটা অ্যাটমসফিয়ারের সঙ্গে, যে অ্যাটমসফিয়ারে ডলি এবং আলকা দে আর নট কমফোর্টেবল, এবং তাদের যে জীবনের খারাপ দিকগুলো আস্তে আস্তে বেরিয়ে পড়ছে। আমরা আরেকটু এগিয়ে যাব। Dolly bolche, he didn't do that for own good. You would never have been accepted anywhere else. You should appreciate that. For 3 months, I was in agony after your husband threw you out. 3 months, bar kore dichilo. Alka ke. Proful came twice begging and pledging with Nitin to take you back. Dubar eshe tomake nebar jonno. And I had to beg and plead with Jitin to ask his brother to do so. Amar Jitin ke porjonto eta korte hoyechilo. Poor Proful. I know you must have felt humiliated as well, but I can't help feeling that you well deserve it. People chhe amake deserve kori tai to amake barir baire je bir kore dewa hoychilo 2 masher jonno. Dolly bolche, but Proful didn't. Tumi deserve korba na koro, Proful deserve kore na. What had he done to deserve such treatments? He was insulted by all 3 of them because of you. Tin jon, Jitin, Nitin ebong ba, সবাই মিলে প্রফুল কে ইনসাল্ট করেছিল তোমার জন্য, হালকা সার্কাস্টিক্যালি, ফর ইউ হি ইজ দ্য ডিসেন্ডেন্ট অফ আ সেন্ট, তোমার জন্য তো সে সেন্ট, সাধু, আ সেন্ট, লাইক মাই হাজবেন্ড, সাচ ক্লোজ ফ্রেন্ডস, ওর এতটা ক্লোজ ফ্রেন্ডস ফ্রম কলেজ, কলেজ থেকে বন্ধু, যে গল্পটা আমাকে কোনোদিন বলেনি। জলি গিভস আ লুক অফ ওয়ার্নিং, জলি বলল আই ডিডেন্ট টেল ইউ, আমি তোমাকে বলিনি, দ্যাট টাইম হোয়েন ইউ কেম হোম টু নিতিন অ্যান্ড প্রফুল এর হোম, ওরা একে অপরে একসঙ্গে ছিল, টকিং কথা বলছিল। I came home from school with your neighbor's son on his scooter instead of walking with you. Ami protibeshir cheler scooter e eshilam, tomar shonge hete asheni. I told him to drop me before our street came. He didn't understand and dropped me right at our doorstep. Prabhu jara dekhechilo, he didn't say a word to me. Amar shonge ekta kotha boleni, karon amader neighbor er ekjon amar protibeshi amake chhere diyeche. He just dragged me into kitchen. Kitchen and he usually lit the stove and pushed my face in front of it. Kebol matro amar pasher barir ekjon neighbor amake bari chhere chilo bole kerokom ottachar tar kahini. She amar hat dhore tante tante niye geshlo amake ranna ghore. He just dragged me into the kitchen. He lit the stove ta ke jere chilo and pushed my face in front of it. Stove er samne amar mukhta ke niye geshlo je kono shomoy bhitore dhukiye dewar prochesta. Bole ki prottek diner ottachar
এরা প্রত্যেক দিন বিয়ার করেছে, সেই অত্যাচারের কাহিনীর বেশ কিছু অংশ আমাদের চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি। এই অত্যাচার প্রত্যেক দিনই আমাদের নারীরা বিভিন্ন সময়ে সহ্য করে, বলে না, খানিকটা সাইলেন্ট থাকে, খানিকটা সামনে আসে। আই থট হি ওয়াজ গোয়িং টু বার্ন মাই ফেস, হি বার্ন মাই হেয়ার, আমার চুলকে পুড়িয়ে দিয়েছিল। আই ক্যান স্টিল স্মেল মাই হেয়ার অন ফায়ার, আমি তার গন্ধ পাই। নিতিন ওয়াজ রাইট বিহাইন্ড আস ওয়াচিং, নিতিন সব দেখছিল। Just Praful said, don't you ever look at any man ever. তুমি কোনোদিন কোনো পুরুষের দিকে তাকাবে না। He won't come to see us. সে আমাদের কোনোদিন দেখতে আসবে না। আবার she is back again, যে old woman, আলকা বলছে, old woman আবার এসছে। আর বারবার বলছি, this is the conscience, just shout for the watchman if she wakes up. বলছে, যদি থাকে তো জোরে চেঁচিয়ে ওকে ডাকো, watchman, আলকা জিজ্ঞেস করছে। বা বলছে, আলকা, বা বারবার ডলি এবং আলকাকে ডাকছে। ললিতা এই পুরো জিনিসটার অডিয়েন্স দেখছে, কেন আমি পেপসি, ইটস ওকে, আই হেল্প মাইসেলফ, আমি নিজেই পেপসি নিচ্ছি। সো ফলে ললিতা বলছে যে কিভাবে, বলছে ডাজ ইট নিড টু বি কাট অর বাউন্ড এনি মোর, জিজ্ঞেস করছে ডলি যে এই যে বনসাইকে তৈরি করতে গিয়ে কত কি কাটতে হয়, কত কিছু ঠিকঠাক করতে হয় কিনা। Which it's completely resigned with to its own shape, nijay nijay shape niye na, I suppose something happens inside it and it decides to change its size three times a day and you are not free. You can ask kanaiya to do it, jodi tumi free na thako to tumi kanaiya ke jiggesh korte paro. Dolly orat kore sharply boche, who, ke, rodi boche kanaiya, your cook. Of course he is temporarily forgot. Dolly sharply, Alka had no business to mention, Alkar seta mention korar kono darkar chilo to mention kanaiya to you. কানাইয়ার ব্যাপারে তোমায় কেন মেনশন করলো? তাহলে কানাইয়া ইজ অ্যান ইমাজিনারি কনসেপ্ট, যেটা কেবলমাত্র ডলির মনের মধ্যে কাজ করে। আলকাকে বলে, আলকা জানে ইট ইজ ইমাজিনারি, ডলি এবং আলকার ইমাজিনেশনে কানাইয়া এক্সিস্ট করে। আলকা এন্টার্স অ্যান্ড ললি সেড, উই ওয়ার টকিং অ্যাবাউট কানাইয়া, আমরা কানাইয়ার ব্যাপারে কথা বলছিলাম। ও শো ইউ ওয়ান্ট টু টক অ্যাবাউট কানাইয়া, তাহলে তুমি কানাইয়ার ব্যাপারে কথা বলতে চাও? ডলি, নো, না। আলকা, ওয়াই নট? Dolly, I feel embarrassed. Me embarrassed feel kori. Alka notices the bonsai. She goes to it and about to pluck for the fruit. Phale, Dolly embarrassed feel kore. As if Kanhaiya shonge tar ekta love affair royeche. Ashole Kanhaiya existi kore na. Kanhaiya ekta outlet, ekta imaginary outlet, jeta ei dui sister enjoy korte chay, kintu ashole exist kore na. এরপরে আসবে দাক্ষার প্রসঙ্গ। উই ক্যান টক অ্যাবাউট দাক্ষা, দাক্ষা, হার ডটার, ডিডন্ট ইউ নো ললিতা? ওয়েল, শি হ্যাড মেনশনড হার, শি মাস্ট লাইক ইউ ভেরি মাচ, শি হার্ডলি এভার মেনশনস হার ডটার টু এনি ওয়ান, সাধারণত ডটারের কথা কাউকে বলে না। নিশ্চয়ই তোমাকে পছন্দ হয়েছে, আলকা বলছে। অ্যান্ড ডলি বলছে, স্টপ ইট, শি ডাজন্ট টেল এনি ওয়ান, কাউকে বলে না। ফলে এই দুই যে বোন, আলকা এবং ডলি, we actually get to know that they have many secrets, their bahu secret rich other family in the secret, their make any a secret, their cook kahin ake ni a secret, Praful their je brother take ni a secret. ei secret gulo amader prottek dine jibone reveal hoy na, ei jontronar ongsho gulo eglo revealed hocche ekjoner samne ebong audience er samne, ebong er phole nijeder mukher modhe je mukhosh gulo, যে মাস্ক গুলো, সেগুলো আস্তে আস্তে ক্র্যাক হচ্ছে। শি ডাজন্ট টেল এনি ওয়ান দ্যাট ডটার ইজ ট্রেনিং টু বি আ ডান্সার, শি ইজ গোয়িং টু বি আ ফেমাস ডান্সার। ডান্স একে ইন স্পাইট অফ বিইং অ্যান অটিস্টিক অ্যান্ড আন্ডারডেভেলপ চাইল্ড, তা সত্ত্বেও সে নাচ শেখে। এবং আমরা এগিয়ে যাচ্ছি, এখানে আবার আইদার উই টক অ্যাবাউট কানাইয়া আর দাক্ষা, হয় দাক্ষা বা কানাইয়া, দুটোর ব্যাপারে কোনোটা নিয়ে আমরা কথা বলবো। খানিকটা আলকা ডলিকে পিঞ্চ করার চেষ্টা করছে, খানিকটা মার্জিনালাইজ করার চেষ্টা করছে। দুটোই ডলির অত্যন্ত, আমরা এটুকু বলতে পারি যে, উইক জায়গা। এরা ইনটক্সিকেটেড অবস্থায় কথা বলছে। আর কানহাইয়া লাল, আমাদের কানহাইয়া লাল, কানহাইয়া লাল টুথলেস কুকস ফ্রেন্ডস গ্র্যান্ডসন, টুথলেস কুকের ফ্রেন্ডের গ্র্যান্ডসন, 20 বছর বয়স। ডলি বলছে 19 বছর বয়স। Oh, that's even better, a teenager still, just a few years older than Daksha. Daksha thake ektu boro. Don't be disgusting, Dolly bolche, chup koro. Daksha reference kani nona? Alka, sorry, I couldn't resist. They mature fast in the villages. Village
এরা খুব তাড়াতাড়ি ম্যাচিওর করে। ললিতা বলছি ইয়েস অ্যাবসলিউটলি, আর কানাইয়া লুকস রিয়েলি রাইপ। ইউ আর ক্রুড, ডলি বলছে। হাউ উড ইউ ডিসক্রাইব হিম? ডলি বলছে তুমি কেমন করে ডিসক্রাইব করো? ডলি বলছে বিউটিফুল। আবার ডলি ইজ বিউটিফুল লিটল কানাইয়া, আমাদের ডলির ছোট্ট কানাইয়া, ক্যান আই কল হিম দ্যাট? আমি কি সেইভাবে ডাকতে পারি? Five days or nights, pasta din na ki ratri, when everything gets really quiet and the husbands have gone to the club and bar has been fed, Dolly plays a love song. Shobai chole jaye, husband ra club e jaye, bar ke khabar diye deya hoy, tokhon Dolly love song chalaye, thumri Naina Devi thumri chaliye Kanhai ar kotha mone kore. It is absolutely an imaginary thing. The light outside the kitchen is on and I can see very clearly. I see Kanhaiya, ami Kanhaiya ke dekhte pai. Alka bolche. Sitting on his haunches on the parapet outside his room, spitting on the plants below. Jerokom bhabe dihati ra boshe thake, boshe thutu fele plant er upore, sherokom bhabe. Dolly comes to the door in her pale blue nightie. Ashe Dolly shekhane. Background e Naina Devi chumri bajje. The light behind her, I don't see the lit biri anymore. Ami ar biri ta dekhte pai na tar hate. That's because he has cupped it in his hand, embarrassed to be seen smoking. She Dolly ke dekhte chay na je Dolly ke dekhate kene se smoke korche. He looks away, waiting hard to ask for something. He can easily see the lines of her body. So deher prottekta line dekhte pacche. Deliberate a description of describing Dolly as a sexual object. Itche kore, as if this is actually a moment of the liberation, moment of the freedom. Thumri plays, cholche thumri, ebong ekhane shesh hocche gaan ta. Phole Alka etake describe korche your secret meeting bole. What do you see? It's always been the same thing for five nights. Panch ratre jonno ashe, panch ratre jonno business meeting hoye ashe, chole jay. Tale panch ratri tomar ei je noisho obhijan chole. ফলে আমরা দেখতে পাচ্ছি ডলি এবং আলকার চরিত্রের মধ্যে আলকা এবং ডলি জীবনের বিভিন্ন কাহিনী রিভিল করছে। এক সেকেন্ড, একটা জিনিস একটু দেখে নেব। আমরা চলে এসেছি প্রায় এক টুর কাছে। আমরা আজকে এক ওয়ানটা শেষ করবো, আমরা মানে একদম সামনে দাঁড়িয়ে আছে। সো Alka bolche, he is back, so play your thumri, put on the kitchen light and open the back door. I'm sure he would love to see you dressed so grandly for a change. Tar bhal lagbe. Kali bolche, you go, tumi jao. I can't. Bolche, you tumi jete chao. Alka bolche, no, of course. She wants, Lalita bolche, haan, shethe jete chai. I saw you when you came in. She went straight to the kitchen and opened the back door. Lalita bolche, she prathome kitchen e geshe ebong back door niye chilo. Kali looks at Alka, Alka backs away. You want to. You and you want me to push you into going? Which I want to jor kore tar dike thele di ba tokun dakche stage of Dolly. Dolly, Alka, no, I can't, I'm jete chai na. Praful, your sister is good, she is good. She Praful ke bolche, Praful, tomar sister bhalo, she bhalo. Niger moner moddhe unconsciously feel korche Praful ki ottakar korechilo. Background e abar ba dakche Dolly. Phale ba, as if is actually a voice of restrain. পড়ার চেষ্টা করবো, কি হয় একটা এক্সট্রা দিন নেব। আমরা আজকের ক্লাসে অ্যাক্ট ওয়ান শেষ করলাম ব্রেভলি ফর দ্য কুইন এর। তোমরা দেখতে পারলে একটা সংসারের ডেসক্রিপশন ত্রিবেদী হাউস হোল্ড এর, যেখানে সবকিছু যে মাস্কটা তারা প্রথম দিকে পড়েছিল, দেয়ার সিক্রেট ডিজায়ার্স, দেয়ার সিক্রেট প্যাশনস, সেটা আস্তে আস্তে খুলে যাচ্ছে সবার সামনে এবং তাদের সংসারের একটা দিক এক্সপোজ হচ্ছে। এই পুরুষতান্ত্রিক সমাজে কেমন করে নারীরা নিয়ন্ত্রিত হচ্ছে, তাদের ডিজায়ার গুলো প্রপারলি এক্সপ্রেস করতে পারছে না, তার ডেসক্রিপশন আমরা এখানে পেলাম। সো থ্যাংক ইউ এভরিওয়ান। ইফ ইউ হ্যাভ এনি কোয়েশ্চেন্স ইউ ক্যান আস্ক মি। No questions. Okay. No, sir. If you have no questions, I'm stopping the recording. I'm recording on the board sheet.